once again welcome to all of you amar ei dharabahik long case chronic pancreatitis er age amra obstructive jaundice korechi ekhon koto session chilo chronic pancreatitis amra kichu ongsho porashona korechi kichu ongsho bad ache to prothomei ami dhonnobad janate chai एक्सिस टीम की एक्सिस मेडिकल स्कूल समस्त टीम की जे आमाके ओदेर एकटा धाराय रेखे टीचार हिसेबे इनक्लूड करे आमाके सुजोग करे देवार जन्य स्टूडेंटदेरके टीचिंग एर एकटा सुजोग करे देवार जन्य धन्यवाद आमरा देरी ना करे आमरा चले जाई हच्छे आमादेर क्रोनिक पैंक्रियाटाइटिस लॉन्ग केस आमरा प्रिवियसलि आलाप करेछि क्रोनिक पैंक्रियाटाइटिस लॉन्ग केस हिसेबे आमरा हिस्ट्रीटा किभाबे निब रोगीर काछ थेके इनक्लूडेड माने रेंजिंग फ्रम पेशेंटेर एज मेल ना फिमेल सब किछु मिले क्यालकुलेशन करे पेशेंटेर चीफ कमप्लेन की कमप्लेन आकारे आसबे तारपर तार पिछने गेले आमि बोलते चाई जे तार रेसिडेंस कोथाय से कि काज करे अल्कोहल खाय कि ना तो एगुलो सब किछु मिलिये एबारे आमरा आसि कमप्लेने कमप्लेन कि दिलो सेटा निये आमरा एकटु आलाप करेछि जे एकटा क्रोनिक पैंक्रियाटाइटिस एर रोगी कि समस्या निये आमादेर डाक्तारदेर काछे बा आमरा परीक्षाते फेस करब एमबीबीएस स्टूडेंट हिसेबे अथवा पोस्ट ग्रेजुएट स्टूडेंट हिसेबे রোগীটা আমাদেরকে কি কি ভাবে বলবে সেখান থেকে আমরা হিস্ট্রিটা সুন্দর করে সর্ট আউট করে আমাদের মত করে সাজিয়ে আবার টিচারকে বলতে হবে এক্সামিনারকে বলতে হবে যে দিস ইজ দা কেস অফ ক্রোনিক প্যানকিটাইটিস এই এই আমাকে হিস্ট্রি প্রেজেন্টেশন এগুলো বলেছে তারপরে ক্লিনিক্যাল এক্সামিনেশন ফাইন্ডিংস ক্রোনিক প্যানকিটাইটিস এর পক্ষে কি কি হবে সেগুলো আমরা দেখানোর চেষ্টা করেছি টিপিক্যাল ক্লিনিক্যাল ফাইন্ডিংস পাওয়া যায় ক্রোনিক প্যানকিটাইটিস তবে একদম বুকে হাত দিয়ে বলার মতো না যে এই সাইন অমুক সাইন অমুক সাইন রয়েছে তাই জন্য আমরা ক্রোনিক প্যানকিটাইটিস বলছি এরকম কিন্তু ক্লিন কাট ক্রোনিক প্যানকিটাইটিস কোনো ফিজিক্যাল সাইন পাওয়া যায় না বাট আমরা কিছু লিডিং एक्सामिनेशन फाइंडिंग्स आमरा निये निब सेखान थेके बा पेशेंटी बोलबे आमरा पेये जाबो सेखाने आमरा पेते पारी क्लिनिकल एक्सामिनेशन फाइंडिंग्स गुली जेगुलोके आमरा कम्पाइल करे आमरा बलार चेष्टा करब जे दिस इज द जेनारेल एक्सामिनेशन फाइंडिंग्स दिस इज द सिस्टेमिक एक्सामिनेशन फाइंडिंग्स सो एंड सो दिस इज एक्सामिनार शुने जरा मन कर हाँ क्रोनिक पैंक्रियाटाइटिस हमें पैथोलॉजी हो पैथोलॉजी कारण क्लिनिकल एक्सामिनेशन फाइंडिंग पा गया तो ये हलो प्रेजेंटेशन अप टू सैलिएंट फीचर बोलार पर सबकिछ कम्पाइल कर प्रोफेशनल डायग्नोसिस प्रोफेशनल डायग्नोसिस बोलार पर सारे हयतो कोश्चिन करा शुरू कर হ্যাঁ আপনি তো বলেছেন সবকিছু মিলিয়ে তো ক্রোনিক প্যানকিটাইটিস এর মতই মনে হলো তো এটা ক্রোনিক প্যানকিটাইটিস আচ্ছা ঠিক আছে আপনি আবার একটু গুছিয়ে বলেন পয়েন্টগুলো আমি ভুলে গেছি তো আপনাকে আবার গুছিয়ে গুছিয়ে কষ্ট কষ্ট করে সবগুলো প্রথম থেকে বলতে হবে পাশাপাশি আপনার যে डिफरेंशियल डायग्नोसिस छिलो माने ओई क्रोनिक पैंक्रियाटाइटिस एर काछा काछी जे रोग गुली छिलो आपनि चिंता करेछेन सेगुलो किन्तु होटेल आगाय अथवा माथा ब्रेनेर एकदम माने चकचक करते हबे जे बोललेई आमि बोले दिब जे हाँ ओके सर एटा आमि तो पीयूडी मने करेछिलाम एटा आमि तो सर कोलेसिस्टाइटिस मने करेछिलाम कारण ब्यथा कारण पेनेर क्यारेक्टर खाबारेर साथे रिलेशन এগুলো হিসাব নিকেশ করে আবার তখন নেগেটিভ পজিটিভ পয়েন্ট কে কম্পাইল করে স্যারকে আবার ফেরত দিতে হবে সো দিস ইজ হাউ ইউ উইল ফাইট বাই প্রেজেন্টিং দা কেস অ্যাজ ওয়েল অ্যাজ
ক্লিনিক্যাল এক্সামিনেশন ফাইন্ডিংস বলার সময় এবং ডিফারেনশিয়াল ডায়াগনোসিস মাথায় চিন্তা করে আপনাকে একটু ক্লাস ম্যানেজ করে স্যারকে বলতে হবে। তো সেটাই আমরা ওই পর্যন্ত আমরা গিয়েছিলাম। তো আমরা একটা এখন এক শেয়ার স্ক্রিন করি। হোপফুলি দেখা যাচ্ছে। আমি একটু জাস্ট রিভিউ করে মানে রিভিউ সিস্টেমে বলে চলে আসছি। এটা একটা ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের প্যাশেন্ট। আমি একটু রিভিউ করবো আর কি, হ্যাঁ, যে আমরা কী কী কেস সিমটম করেছিলাম, তারপরে হচ্ছে আমরা ইনভেস্টিগেশনে যাব। ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের রুগী ট্যাকেটিক, কারণ ম্যাল নিউট্রিশন হয়, খাইতে পারে না, এদিকে ফ্যাট ম্যালাবজর্পশন হয়। ডানের পিকচারটা দেখা যাচ্ছে একটু ইয়েলো টিং আছে। অনেক সময় ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের রুগী ইয়েলো টিং নিয়ে আসে। আমরা বোঝার চেষ্টা করেছি যে লং কেস কীভাবে ক্রনিক প্যানক্রিয়াটাইটিস নিয়ে আসে, রুগীটা কী কীভাবে এক্সামিনার আপনাকে ক্রস কোশ্চেন করবে, এবং প্যাথোফিজিওলজিক বেসিস অফ অল দ্য সিমটমস অ্যান্ড দ্য সাইন্স জানতে পারলে আমাদের সব কিছু রিলেট করে স্যারকে বলার সুবিধা হবে। তো ক্রনিক প্যানক্রিয়াটাইটিস সম্পর্কে আমি এখানে বলেছি। ক্রনিক মানেই তো দীর্ঘদিন ধরে হতে থাকে, হয় অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিস লিড করবে ক্রনিকে, নাইলে অজানাভাবে ক্রনিক প্যানক্রিয়াটাইটিস আসবে। আসতে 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 আপনার এক সময় যখন প্যানক্রিয়াসের এক্সোক্রাইন এবং এন্ডোক্রাইন অংশ শেষ হয়ে যাবে তখন আপনাকে ফিচারগুলো দিবে এবং সাথে পেইন তো থাকবে। So it is characterized by pain and pain and pain, severe pain. এবং পরে এক্সোক্রাইন এবং এন্ডোক্রাইন প্যানক্রিয়াটিক ইনসাফিসিয়েন্সি হবে, কারণ হিউজ পরিমাণে ইনফ্লামেশন হবে প্যানক্রিয়াটিক টিস্যুতে। এখন আমি একটা কথা বলতে এর আগে ভুলে গিয়েছিলাম যে অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিস যখন হয়, হঠাৎ করে যখন হয়, যখন প্যানক্রিয়াটিক টিস্যুগুলি যখন ডিস্ট্রাকশন হয়ে যায়, তখন কারণগুলি বলেছি আমি যে এক একটা ইটিওলজির কারণে এক একভাবে প্যানক্রিয়াটাইটিস শুরু হয়। যেমন অ্যালকোহল শুরু হয় কেমিক্যাল এজেন্ট হিসেবে, সারা প্যানক্রিয়াটিক টিস্যুতে এটা উজিং হয়। যেমন গলস্টোন প্যানক্রিয়াটাইটিসে আমরা গলস্টোনটা এমপিটিতে কাছাকাছি অথবা কমন চ্যানেলের কাছাকাছি যখন বন্ধ হয়ে যায়, তখন পিছনের দিকে বাইল রিফ্লাক্স হয়ে কেমিক্যাল ইনফ্লামেশন শুরু হয়ে যায়। অপরদিকে গলস্টোন দিয়ে অথবা কোনো কারণে বন্ধ অবস্থায় মেইন প্যানক্রিয়াটিক ডাক্ট বন্ধ হয়ে গেছে, প্যানক্রিয়াটিক জুসটা ডিউডেনামে আসতে পারছে না, তখন অটোলাইটিক বা প্রোটোলাইটিক এনজাইম যেগুলো ছিল অটো অ্যাক্টিভেশন, প্রিম্যাচুর অ্যাক্টিভেশন হয়ে, কারণ যতক্ষণে পৌঁছার কথা ততক্ষণে পৌঁছে না। এর আগের আমরা লেকচারে কিছু, আলটিমেটলি প্যানক্রিয়াটিক টিস্যু ডাইজেশন নিজে নিজে খেয়ে ফেলে প্যানক্রিয়াটিক ট্রিপসিন প্রোটিলাইটিক এনজাইম দিয়ে। যখন খেয়ে ফেলে অথবা সিভিয়ার ইঞ্জুরি করে, তখন এই প্যানক্রিয়াটিক টিস্যুর ভিতরে বা সেলের ভিতরে যে সমস্ত এনজাইমগুলি রয়েছে, যেমন প্যানক্রিয়াটিক সেলের ভিতরে এক্সোক্রাইনের ভিতরে নিশ্চয়ই লাইপেজ আছে, প্যানক্রিয়াটিক লাইপেজ, প্যানক্রিয়াটিক অ্যামাইলেজ আছে, প্যানক্রিয়াটিক ট্রিপসিন তো অ্যাক্টিভেট হয়েই গেল, এটা ব্লাডে মাপলেও এটা পাওয়া যায়। এখন এই যে লাইপেজ আর যে প্যানক্রিয়াটিক অ্যামাইলেজ, এগুলো যে ডিস্ট্রাকশন হয়ে বের হয়ে আসলো, বের হয়ে এসে পেরিটোনিয়াল ক্যাভিটিতে উজিং হয়ে চলে যেতে পারে। আবার এই যে প্যানক্রিয়াসের সারফেসে যে ব্লাড ভেসেল আছে, অথবা ইভেন পেরিটোনিয়াল ক্যাভিটিতে যে পেরিটোনিয়াল সারফেস আছে, এগুলোতে কিন্তু অ্যাবজর্ব হয়ে যায় সিস্টেমের সারফেস। তাহলে এই যে প্যানক্রিয়াটিক সেল থেকে ইঞ্জুরির কারণে অথবা ডিস্ট্রাকশনের কারণে যে সমস্ত প্যানক্রিয়াটিক এনজাইম আসলো, সেগুলো কিন্তু আলটিমেটলি ব্লাডে ফেরত চলে গেল এবং অতিমাত্রায়, কারণ অনেক কোটি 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 বেরিয়ে চলে আসছে এনজাইমগুলো।
তখন ব্লাডে আমরা মাপলে কি মাপবো, সিরাম মাপবো। সিরাম অ্যামাইলেজ যদি মাপি, সে অ্যামাইলেজটা প্যানক্রিয়াটিক অরিজিন কোনো সন্দেহ নেই। তারপরে লাইপেজ যদি মাপি, সিরাম লাইপেজ, এগুলো কিন্তু বাড়তি পাবো। দিস ইজ দ্য আসলে অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিসের মানে ডায়াগনস্টিক ফিচার। শুধু ব্লাডেই বসে থেকে খান্ত থাকবে না, তারা দে উইল ইভেন এক্সক্রিট থ্রু দ্য ইউরিন, কারণ ব্লাড ইজ ওভার অলরেডি ফ্লাডেড উইথ দিস প্যানক্রিয়াটিক এনজাইমস অ্যান্ড ইট ওয়ান্টস অর দে অল ওয়ান্ট টু বি এক্সক্রিটেড থ্রু দ্য ইউরিন। বেশি তো থাকতে পারবে না ইউরিনেও, কিন্তু ইউরিনারি অ্যামাইলেজ লাইপেজ কিন্তু বেড়ে যায়। দিস ইজ দ্য মানে বেসিক অফ দ্য প্যানক্রিয়াটাইটিস। আমি একটু বায়োকেমিক্যাল কম্পোনেন্টের দিকে গেলাম। তো ক্রনিক প্যানক্রিয়াটাইটিস কিন্তু এরকম আপনি পাবেন বলা যাবে না যে সিরাম অ্যামাইলেজ বেড়ে গেছে, না আপনি নাও পেতে পারেন। এটা যদি অ্যাকিউট এপিসোড না হয়, যে কিছু 50,000 সেল নষ্ট হয়ে গেছে অ্যাকিউট এপিসোড হয়ে, 1,00,000 সেল নষ্ট হয়ে গেছে ডিস্ট্রাকশন হয়েছে, তাহলে কিন্তু নাইলে আপনি পাবেন ক্রনিক প্যানক্রিয়াটাইটিসে সিরাম অ্যামাইলেজ বা লাইপেজ। আপনাকে যদি বেশি পেতেই হবে এটা নয়, বিকজ ক্রনিক প্যানক্রিয়াটাইটিস লিড করেছে আস্তে আস্তে মানে হিডেন ডিস্ট্রাকশন করেছে, আস্তে আস্তে খেয়ে ফেলেছে, আলটিমেটলি খেয়ে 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 সেখানে রিপ্লেসড অর রিপেয়ার অর রিজেনারেটেড হয়েছে বাই দ্য ফাইব্রাস টিস্যু। সেখানে কিন্তু আর প্যানক্রিয়াস টিস্যু কমে গেছে, আলটিমেটলি কমে গিয়ে প্যানক্রিয়াস ঠিক অন হয়ে যায়, শ্রিঙ্ক করে ফেলে। সো ক্রনিক প্যানক্রিয়াটিসে আপনি যদি ইনভেস্টিগেশনে সিরাম অ্যামাইলেজ লাইপেজ লিখে আপনি বলবেন স্যারকে যে বেশি পাবো স্যার, এটা কিন্তু স্যারে একটু অফেন্ডেড হবে। আপনি ইনভেস্টিগেশন বলবেন কিন্তু আপনি ইউ মে নট এক্সপেক্ট অর ইউ ক্যানট গেট, কারণ এটা যদি অ্যাকিউট স্পেল না হয় তাহলে 10,000-15,000 সেল যদি ডিস্ট্রাকশন না হয় আপনি এই মাত্রাটা পাবেন। সেটা একটু বাদ ছিল বায়োকেমিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে আমি একটু বলার চেষ্টা করব। নাও কাদের কাদের মেন ফিমেল ফিমেলে কাদের কাদের হয়, আমরা জানি মেলের বেশি হয়। কোন কোন এলাকায় হয়, যে সাউদার্ন ইন্ডিয়াতে কিছু এলাকা আছে, আফ্রিকাতে কিছু এলাকা আছে, অ্যালকোহল যারা খায় ভেরি ইম্পর্টেন্ট, অ্যালকোহলের জেনেটিক এবং মেটাবলিক পাথওয়ে আছে এটা বলার চেষ্টা করা হয় বই, কিন্তু আমরা যেটুকু জানি কেমিক্যাল ইনফ্লামেশন লিড করে অ্যালকোহল। প্যানক্রিয়াটিক ডাক্ট অবস্ট্রাকশন আমি অলরেডি বলেছি, হয় পাথর দিয়ে নাইলে আপনার যে ট্রমা থেকে হতে পারে, একটা ব্লান্ট ট্রমা বলেছিলাম আমি, যে হঠাৎ করে পেটের উপরে ধাক্কা খেয়েছিল সাইকেল চালাতে গিয়ে সাইকেল বার করেছে, অথবা এনি সর্টস অফ পাঞ্চিং, তারপর দেখা গেলো যে এমপিডি স্ট্রিকচার হয়ে গেছে, তখন কিন্তু এটা প্যানক্রিয়াটাইটিস করতে পারে এবং এই প্যানক্রিয়াটাইটিস আলটিমেটলি ক্রনিক লিড করতে পারে। অথবা যে কোনো কারণে অপারেশন হলে ওই অপারেশনের কারণে যে জুসটা আসতে পারছে না প্যানক্রিয়াটিক জুস, ওইখানে প্যানক্রিয়াটিক অ্যামাইলেজ লাইপেজ প্রিম্যাচিউর অ্যাক্টিভেশন। সো অবস্ট্রাকশন ইজ দ্য কজ এবং হাউ দ্য কজ উইল ইভলভ দ্য প্যানক্রিয়াটাইটিস। কনজেনিটাল অ্যাবনর্মালিটিস আছে, ইয়েস থাকতেই পারে, প্যানক্রিয়াটিক ডিভিজাম, অ্যানুলার প্যানক্রিয়াস, এগুলো দিয়ে কিন্তু ওই যে আপনার বন্ধ হয়ে যায় যখন, তখন প্যানক্রিয়াস জুসটা আসতে পারে, তখন প্রিম্যাচিউর অ্যাক্টিভেশন। তারপরে কিছু অটোমিউন প্যানক্রিয়াটাইটিস আছে, ট্রপিক্যাল প্যানক্রিয়াটাইটিস, হেরিডিটারি প্যানক্রিয়াটাইটিস আছে, এগুলো খুব ইম্পর্টেন্ট, কারণ এই যে ট্রপিক্যাল বলি হেরিডিটারি বলি এগুলো কিন্তু কম বয়সে হয় এবং কিছু এলাকা আছে সেগুলোতে হয়, এবং কম বয়সে প্যানক্রিয়াটাইটিস হয় বলে এই আলটিমেটলি 40 বছর পার না হতে এটা মেটাপ্লাস্টিক চেঞ্জ হয়ে প্যানক্রিয়াটিক কার্সিনোমা কিন্তু তৈরি করতে পারে, এটা একটু মাথায় রাখতে হবে। তো এগুলো আমরা আলাপ করেছি। আর একটা কজ হলো হাইপারলিপিডেমিয়া এবং হাইপারক্যালসেমিয়া। ইয়েস, হাইপারলিপিডেমিয়া এটা তো ইসেনশিয়াল হাইপারলিপিডেমিয়াও হতে পারে, ওবেসিটি থেকে হতে পারে। হাইপারক্যালসেমিয়া ফ্রম হাইপার প্যারাথাইরয়েডিজম, আই মিন প্যারাথাইরয়েড অ্যাডিনোমা, চলে গেল কিন্তু অন্য জায়গায়, কোথায় কি কোথায় প্যানক্রিয়াটাইটিস। এই হাইপারক্যালসেমিয়ার অন্যতম কারণ হলো, মানে মোস্টলি কারণ হলো, মোর দ্যান 80% কারণ হলো হচ্ছে প্যারাথাইরয়েড অ্যাডিনোমা অথবা হাইপারপ্লাসিয়া বলে, চারটা গ্ল্যান্ডই হতে পারে, বড় হতে পারে
অথবা যে কোনো একটা বা দুটো গ্ল্যান্ড বড় হতে পারে টিউমার হয়, বিনাইন টিউমার, ওগুলো হয় হাইপারক্যালসিমিয়া। হবে হাইপারক্যালসিমিয়া আলটিমেটলি ওই যে এমপিডির ভিতরে স্টোন জমা করে ব্লক করে আলটিমেটলি প্রিম্যাচিউর অ্যাক্টিভেশন জুস করে আলটিমেটলি ক্রনিক প্যানক্রিয়াটিস করতে হয় এবং বড় বড় পাথর দেখা যাবে এমপিডি বড় বড়। সো অটো ইমিউন, ইয়েস অটো ইমিউন কথা কিছু বলার চেষ্টা করেছি আমরা। প্যানক্রিয়াসের চেহারা দেখলে এরকম দেখতে পারবেন, আপনারা দেখেন চিকন হয়ে গেছে, শিঙ্ক হয়ে গেছে, একদম ফাইব্রোস্ট হয়ে গেছে, সেলুলার কোনো কম্পোনেন্টই দেখা যাচ্ছে। তো আমরা সিমটম বলেছি মেইনলি পেইন নিয়ে আসবে আর এক্সোকিন এবং ইন্ডোকিন ইনসাফিসিয়েন্সি নিয়ে আসবে। তো এক্সোকিন ইনসাফিসিয়েন্সি হলে যে স্টিয়াটোরিয়া হয় এবং এটা মোর দেন 30% প্যাশেন্টের ক্ষেত্রে পাওয়া যায়, মানে পেল ফর দি স্টুল, যেটা আমরা হিস্ট্রিতে প্যাশেন্ট বললে ফেলবে। পেইন এতই হয় যে তার লাইফ নষ্ট হয়ে যায়, অ্যানালজেসিকের উপর ডিপেন্ডেন্সি হয়, ওয়ার্ক করতে পারে না, মরফিন প্যাথেটিন পর্যন্ত আসক্ত হয়। আর এন্ডোক্রাইন অংশ নষ্ট হলে পরে আমরা কি পাবো? ডায়াবেটিস পাবো। তো প্যাশেন্ট যদি ডায়াবেটিসের সিমটম নিয়ে আসবে, দুর্বলতা, পলিউরিয়া, পলিডিপসিয়া, থার্স, এগুলো নিয়ে আসবে। অনেক সময় কমপ্লিকেশন নিয়েও সার্জন কাছে আসতে পারে। এই হলো পেইন, ক্রনিক পেইনে, প্যানক্রিয়াটাইটিসে ক্রনিক পেইনের কারণ কিন্তু আমরা কিন্তু সারে জিজ্ঞেস করি যে ক্রনিক প্যানক্রিয়াটাইটিসে এই যে পেইনটা হচ্ছে এটার মেকানিজমটা কি, আমরা কিন্তু আলোচনা করেছি। দুটো থিওরি আছে, একটা নিউরাল থিওরি আর একটা হলো ডাক্তার হাইপারটেনশন থিওরি। এই দুটো থিওরি বেশি প্রচলিত। ডাক্তার হাইপারটেনশন মানে অবস্ট্রাকশন হলো, অবস্ট্রাকশন হয়ে এই ডাক্তারের ভিতরে জুস জমা পড়লো ব্যাক প্রেশারের কারণে, এখানে ওই ফ্লুইডটা একটা প্রেশার তৈরি। আর নিউরাল থিওরির ভিতরে আমরা বলেছি যে ইন্টারপ্যানক্রিয়াটিক যে ভাস্কুলেচারের ভিতরে যে অনেক নার্ভ আছে, এই নার্ভগুলি চাপা খায়, একটু পেইন ট্রান্সমিটার রিলিজ হয়, মোটা হয়। এগুলো ডাক্ট অবস্ট্রাকশন হয়ে ডাক মোটা হয়ে গেলে পরে ড্রেনেজ প্রসিজার সবচেয়ে ভালো, স্বাভাবিক, কারণ ওটা ড্রেন করে দিতে পারলেই ভালো। এমপিটি কেটে আমরা যে জন্য সাথে লেগে দিলে আমরা ভালো হয়ে যাবো। আর যেটা বললাম নিউরাল থিওরি, সেখানে সাম ফর্ম অফ রিসেকশন করলে ভালো, মানে প্যানকেজের একটা অংশ, যে অংশটা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ওই অংশ আমরা কেটে ফেললে পরে চিকিৎসাটা ভালো হয়। যদিও ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের চিকিৎসা কিন্তু সার্জারি একদম লাস্ট রিসর্ট হিসেবে আমরা কনসিডার করি। মাইন্ড ইট, আই টেল ইউ, ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের চিকিৎসা অলওয়েজ মেডিকেল, অলওয়েজ মেডিকেল, বাট আনলেস আদারওয়াইজ একদম স্পেসিফিক ইন্ডিকেশন যদি থাকে, ডাক বন্ধ হয়ে মোটা হয়ে ফুলে ফেপে পাথর হয়ে, ওইটা আর মেডিকেল চিকিৎসা সম্ভব। সো আমরা চলে যাই হিস্ট্রি অফ প্রেজেন্টিলনেস। আমরা বলেছি ওয়েট লস থাকে, অ্যাপাটাইট নষ্ট হয়, ডায়াবেটিস থাকে। হিস্ট্রি অফ প্রেজেন্টিলনেস বলেছি, ক্লিনিক্যাল এক্সামিনেশনের ফাইন্ডিংসগুলো বলেছি, কীভাবে নিউট্রিশনাল অ্যাবনর্মালিটি তৈরি হয় ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের রোগীর, কারণ খাইতে পারে না, ফ্যাট ম্যালঅ্যাবজর্পশন হয়, এই নিউট্রিশনাল অ্যাসেসমেন্ট কিন্তু সার ধরবে আপনাকে, অ্যান্থ্রোপোমেট্রিক মেজারমেন্ট, ক্লিনিক্যাল ল্যাবরেটরি, আমরা আলাপ করেছি এর আগের লেকচারে। ডিকোপিডাস, ইয়েস, অ্যাকিউট স্পেল যদি নিয়ে আসে অথবা অ্যাকিউট অন ক্রনিক প্যানক্রিয়াটিস নিয়ে আসে, তাহলে কিন্তু এরকম লিডিং ফরওয়ার্ডে পেইনটা রিলিভ হবে এবং প্যাশেন্টের মহামেদান্স পজিশনে থাকবে। তো মহামেদান্স পজিশনেই থাকলেই এটাকে অ্যাকিউট প্যানক্রিয়াটিস আপনি বলবেন ফট করে, হিস্ট্রিটা তো নিতে হবে, এর আগে কতবার হয়েছে, কতবার ভর্তি হয়েছে, এটা তো ক্রনিক প্যানক্রিয়াটিসের একটা স্পেল, মানে একটা এপিসোড হতে পারে, তখন কিন্তু আপনার ডায়াগনোসিস হবে অ্যাকিউট প্যানক্রিয়াটিস অর অ্যাকিউট অন ক্রনিক প্যানক্রিয়াটিস, শব্দটা হবে অ্যাকিউট অন ক্রনিক প্যানক্রিয়াটিস। এটা ভালো পোস্ট গ্র্যাজুয়েট লেভেলে এটা বললে ভালো হয়, আর আন্ডার গ্র্যাজুয়েট যেগুলো সেগুলো আমরা স্টুডেন্টের কাছ থেকে চাই যে ঠিক আছে সে ক্রনিক প্যানক্রিয়াটিস বললেই হবে, আমরাই বের করে নেব যে এটা কি ক্রনিক, হঠাৎ করে আসলো ব্যথা নিয়ে, তাহলে এটাকে কী বলবে? ছাত্ররা বলে দেয় যে স্যার এটা অ্যাকিউট অবস্থা এসেছে ক্রনিকের, ক্রনিকের প্যানক্রিয়াটাইটিসের ক্ষেত্রে, বাট এটা
একটু প্রেজেন্টেশন নিয়ে আসছে। এখন যদি স্টুডেন্ট ভালো হয় তাহলে সে বুদ্ধি করে বলবে যে অ্যাকিউট অন ক্রনিক কনটিনিউয়াস, ঠিক আছে। সো অ্যানিমিয়া পাওয়া যাবে, খাইতে যেতে পারে না, জন্ডিসিয়াস পাওয়া যেতে পারে যদি অ্যাম্পুলার রিজনে কোনো স্টোন বা কোনো কিছু দিয়ে বন্ধ থাকে। ডিহাইড্রেশন বুঝেনি কেন, আমি প্রত্যেকটা কেনর উত্তর কিন্তু খোঁজার চেষ্টা করেছি যেন মুখস্থ থাকে। ইডিমা ইত্যাদি পালপেবল লাম পাওয়া যেতে পারে, কারণ এটা প্যানক্রিয়াটাইটিসের কমপ্লিকেশন হিসেবে সিরোসিস্ট হিসেবে থাকতে পারে, অথবা একটা প্যানক্রিয়াসের একটা লাম তৈরি হলো যেটা কার্সিনোমার দিকে যাচ্ছে, শক্ত একটা লাম, এটা এরকম হতে পারে। প্যানক্রিয়াটিক সিরোসিস কিভাবে বর্ণনা করতে হয় আমরা আলাপ করেছি। আমরা এই পর্যন্ত ছিলাম যে কেন আমরা প্যানক্রিয়াটিস বললাম। সাজিয়ে গুছিয়ে ডান দিকেরটা দেখেন, আমি লেখার চেষ্টা করেছি, ইয়াং মেল আপার অ্যাবডোমেনাল পেইন রেডিয়েট করে লিনিং ফরওয়ার্ড, লস অফ অ্যাপেটাইট, সিগনিফিকেন্ট ওয়েট লস, প্যাসেজ অফ অফেন্সিভ বাল্কি, ডায়াবেটিক পেশেন্ট, ফ্যামিলি হিস্ট্রি যদি থাকে তাহলে বললো পেশেন্ট ইস ভালো লুক হবে না, এটাই স্বাভাবিক, লিনিং ফরওয়ার্ড, ডিকিউবিটার, বডি বিল্ড আপনি সুন্দর করে বলবেন, বিলোভারেজ, অ্যানিমিয়া মাইন্ডলি, ডিহাইড্রেশন মাইন্ডলি, এডিমা প্রেজেন্ট, নিউট্রিশনাল এডিমা, অ্যাবডোমিনাল ফাইন্ডিং যদি কোনো থাকে তাহলে এই কথা বললে কে বলবে যে আপনি এটা ক্রনিক ক্রনিক কোলিস্টাইটিস বলছেন, নিশ্চয়ই বলবেন। আমি আসছি যে ক্রনিক পিউরি যে মাথায় রাখেছেন পয়েন্টস ইন ফেভার আর পয়েন্টস এগেনস্ট, আপনাকে আপনি কিন্তু জানেন, খালি শুধু এটা কি বলবো একটু মাথায় নেওয়া আছে। ক্রনিক পিউরি পেন কেমন জানি হয় যে বার্নিং পেইন হয়, তো এপিগ্যাস্ট্রিকের জন্য মেইনলি থাকে, একটা পিরিয়ডিসিটির ইতিহাস থাকে, হ্যাঁ, মেলানা হেমাটোমেসিসের একটা ইতিহাস থাকতে পারে, এইগুলো সাজিয়ে গুছে এপাশ ওপাশ করবেন না। ক্রনিক কোলিসিস্টাইটিস একইভাবে দেখিয়েছি, এগুলো কোনো বই পুস্তকে আপনি ওইভাবে কিন্তু সাজিয়ে গুছে লিখা নাই, আপনি যদি বুঝে বুঝে পড়েন বইয়ের পড়াটাই কিন্তু এটা সাজানো আছে। কার্সিনোমা অফ দ্য হেড অফ দ্য প্যানক্রিয়াস আপনি মনে করলেন, কেন করলেন এবং কেন না। তো আমরা এই পর্যন্ত পড়েছিলাম, এতক্ষণ আমরা রিভিউ করলাম। তো ক্রনিক প্যানক্রিয়াটিস যখন আপনার বলা হয়ে গেল, স্যার বুঝতে পারলো যে ঠিক আছে ছেলেটা ক্লিনিক্যালি ভালোই ইলিসিট করেছে যে ক্রনিক প্যানক্রিয়াটিস, প্লাস ক্লিনিক্যালি সে ডিফারেন্সিয়েটও করেছে পিইউডি থেকে, কোলোসিস্টাইটিস থেকে, তারপরে ম্যালিগন্যান্সি থেকে, ভালোই ডিফারেন্সিয়েট করছে। এখন ছেলেটাকে সুযোগ দিলে মনে হয় ছেলেটা সত্যিই ডায়াগনোসিস করেই ফেলবে, ব্যাপারটাই এরকম। কীভাবে সাপোর্টিং কিছু ইনভেস্টিগেশন আপনাকে দিবে, তাইলে ছেলেটা বা মেয়েটা ডায়াগনোসিস এই বোধ হয় করেই ফেলবে, তখন আপনাকে জিজ্ঞেস করবে যে ও ঠিক আছে আপনারা তো ভালোই বলেছেন প্রফেশনাল ডায়াগনোসিস, আপনি তো মাথায় নিয়ে এসেছেন একেবারেই ক্রনিক প্যানক্রিয়াটাইটিস, আশেপাশে যেগুলো ছিল ওগুলোকেও বাদ দিয়েছেন খুব টেকনিক্যালি, তো আপনি এখন তাহলে কি করবেন? আমি কিছু ইনভেস্টিগেশন করব টু কনফার্ম মাই ডায়াগনোসিস, আমি যেটা মনে মনে করেছিলাম সেটা কনফার্ম করব, আর যদি কনফার্ম না হয় তাহলে আস্তে আস্তে আগাতে থাকবো আমার ডিফারেন্সিয়ালকে ইনক্লুড করার জন্য কিছু ডায়াগনোসিস করবো পরে, আমি এটা এখন বলবো। আচ্ছা ঠিক আছে, অথবা এমন হতে পারে যে আপনি কিভাবে আগাবেন তাহলে এই রুগীটাকে নিয়ে, আপনি কিভাবে ডায়াগনোসিস করবেন, হোয়াট আর দ্য ইনভেস্টিগেশন ইউ ওয়ান্ট টু ডু, হাউ উইল ইউ অ্যাপ্রোচ, এরকম নানান রকমের কোশ্চেন করবে। আপনার যেহেতু ক্লিনিক্যাল ডায়াগনোসিস হয়ে গেছে তার মানে আপনাকে স্যার ইনভাইট করছে আপনি কিছু সাপোর্টিভ ইনভেস্টিগেশনের সাহায্য নেন, তখন কিন্তু আপনাকে বাই সিরিয়াল সুন্দর করে বলতে হবে। তো ডায়াগনোসিসের জন্য আমরা ইনভেস্টিগেশন করব, ভালো কথা। আমি এখানে ইনভেস্টিগেশনের টাইপগুলো দেখিয়েছি ইন জেনারেল, নট রিলেটেড টু দিস কেস, চার পাঁচ প্রকারের ইনভেস্টিগেশন আছে। তো দেখেন ডায়াগনোস্টিক ইনভেস্টিগেশন, অর্থাৎ আমি স্যারকে বললাম যে স্যার আমি
I want to do some investigations for confirmation of my diagnosis. Actually, যেগুলো আপনার প্রফেশনাল ডায়াগনোসিসকে সাপোর্ট করবে বেশি সেগুলোই আপনি করবেন। আর ডিফারেন্সিয়ালস যদি থাকে সেগুলো অ্যাড হয়ে গেলে ওই ইনভেস্টিগেশনের মাধ্যমে হয়ে গেলে হয়ে গেল, ভালো কথা। সো ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের ইনভেস্টিগেশনের যে রেডিওলজিক্যাল ইনভেস্টিগেশনগুলি আছে, শুধু এটা না, আমি সবগুলোই বলি যে এটা একটা প্র্যাকটিসের ব্যাপার, আপনাকে বারবার দেখতে হবে। ইভেন একটা গল স্টোনের রুগীর আলট্রাসোনোগ্রাফি যদি আপনি বারবার ফিল্মটা না দেখেন, আই মিন যে কাগজটা না দেখেন, আপনি বুঝবেন না যেটা পাথর। এই যে বোঝাটাই কিন্তু একটা ডাক্তারের জন্য অনেক বড় পাওয়া, কারণ সোনোলজিস্ট শুধু বলে দিল ইমপ্রেশনে কমেন্টে করে নিতে আসিস, মানে পাথর ইন্দা গলবাটা, আর আপনি তাই বিশ্বাস করে নিলেন, নিয়ে সার্জারি করলেন, এটা কিন্তু হলো না। এখানে অনেক ইনফরমেশন কিন্তু আপনার আছে ছবির ভিতরে, যেটা কি আপনি যদি স্টাডি করতে পারেন, রিড করতে পারেন, তাহলে এটা পাথরের সংখ্যা কয়টা, পাথরগুলি পেঁচিয়ে আছে কিনা, ইম্প্যাক্টেড কিনা, কোথায় আছে। ইভেন সোনোলজিস্ট মিস করেছে গলবাটার ওয়ালের থিকনেস, ক্রনিক কোলেস্টাসিস হয়ে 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 হয়ে, অথবা গলবাটাটা এত ছোট মানে দেখা যাচ্ছে না, আপনি কিন্তু অপারেশনের সময় ডিফিকাল্টিস কিন্তু আপনি অ্যাসেস করতে পারেন, ইউ ক্যান, এটা আপনার এক্সট্রা বেনিফিট। সো আপনি হেড ইঞ্জুরির এক্সট্রাডোরাল হেমাটোমাই বলেন, সাবডোরাল হেমাটোমাই বলেন, সিটি স্ক্যানের ব্রেন দেখতে হবে, এটা বারবার না দেখলে আপনি ওটা কেমন চেহারা এটা আপনি বুঝবেন। এই জন্যে রিলেভেন্ট টু দ্য ডিজিজ হোয়াট ইজ দ্য ফাইন্ডিংস ইন পার্টিকুলার রেডিওলজি, আপনাকে কিন্তু দুই চার পাঁচবার সাতবার করে দেখলে এক্সেলেন্ট আপনার প্র্যাকটিস হবে এবং আপনি ইউল বি কনফিডেন্ট সিম্পলি। সো সিটি বলেন, এমআরআই বলেন, ইআরসিপি বলেন, এমআরসিপি, এটা আমি বোঝানোর চেষ্টা করেছি যে এটা আসলে প্র্যাকটিসের দরকার, একসময় আপনারা নিজেরাই পেরে যাবেন। সো প্রথম ইনভেস্টিগেশন আমরা ডায়াগনোসিসের জন্য আমরা যদি সিবিসি বলি, ইয়েস আপনি এখন বলতে পারেন যে স্যার সিবিসি তো এখানে ডায়াগনোসিস কোনো হেল্প করছে না, কিন্তু আপনি খেয়াল করে দেখেন ডাক্তারি বিদ্যায় এমন কোনো রোগ আছে যে সিবিসি ছাড়া আপনি আগাইতে পারেন, মানে এটা একটা এমন বেসিক ইনভেস্টিগেশন যেটাকে আপনাকে অনেক ধরনের ইনফরমেশান দিবে, আপনাকে লিড করবে যে ঠিক আছে তাহলে এইদিকে গেলে হ্যাঁ এটার একটা প্রভাব পড়েছে, হ্যাঁ এটার একটা মাত্রা পড়েছে, এটা আরও অনেক কিছু ইনফরমেশান দেয়। সো বেসিক ইনভেস্টিগেশন বা বেসলাইন ইনভেস্টিগেশনের এই অংশটি নিয়ে আসতে হবে। দেখেন কীভাবে আপনাকে হেল্প করবে, একটা হিমোগ্লোবিন পার্সেন্টেজ অ্যানিমিয়া, যদিও কিন্তু এটা অ্যানিমিয়ার কারণ হাজারও থাকে, কিন্তু আপনি ধার নিলেন যে হ্যাঁ প্যানক্রিয়াটিস স্যার ওই যে খেতে পারে না, ওই যে স্যার ম্যালনিউট্রিশন হয়, এখান থেকে নিউট্রিশনাল অ্যানিমিয়া হচ্ছে, ভালো একটা জিনিস। টিএলসি কাউন্ট, যদি অ্যাকিউট ইনফ্লামেশন থাকে, মনে করেন যে আপনি রুগী কিন্তু ওই মাত্রায় সিমটম বলে নেয়, অথচ রুগীর ভিতরে কিন্তু একটা ইনফ্লামেশন চলছে, লিকোসাইটোসিস দেখে আপনি যেহেতু এটা একটা অ্যাকিউট ইনফ্লামেশনের মার্কার, সেটা দেখে কিন্তু আপনি একটা কমেন্ট করতে পারেন যে হ্যাঁ না রুগীর তো লিকোসাইটোসিস আছে, অ্যাকিউট ইনফ্লামেশনের একটা প্রবণতা আছে, সুতরাং আমাকে মাথায় রাখতে হবে। এমনকি ডিহাইড্রেশন থাকলে তার হেমাটোক্রিট কি হয়ে যায়, বেড়ে যায়। তারপরে দ্বিতীয় লাইনে এবার দেখেন সিরাম প্যানক্রিয়াটিক এনজাইম এস্টিমেশন, যেটা আমরা বলেছি লাইপেজ, অ্যামাইলেজ, ট্রিপসিন, ইলাস্টেজ। ইলাস্টেজটা কি, এটা একটা প্রোটিওলাইটিক এনজাইম, স্টুলে যদি আমরা ইলাস্টেজ দেখি, আজকাল ইলাস্টেজ স্টুলে দেখে এটা একটা ভালো ইনভেস্টিগেশন, অনেক সময় সিরাম অ্যামাইলেজ লাইপেজ পাওয়া যায় না, কিন্তু এই ইলাস্টেজটা স্টুলে নর্মালি পাওয়া যাওয়ার কথা, আমার আপনার সকলের নর্মাল মানুষের ইলাস্টেজ থাকবে, কিন্তু যদি অ্যাবসেন্ট অথবা কম মাত্রায় থাকে তার মানে প্যানক্রিয়াস থেকে আসছে না, ধ্বংস হয়ে গেছে প্যানক্রিয়াস, এটা একটা ভালো জিনিস যে স্টুলে ইলাস্টেজ আমরা মাপি, যেটা অ্যাবসেন্ট থাকলে
আমরা বলি যে প্যানক্রিয়াটাইটিসের ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের একটা এভিডেন্স। তো অ্যামাইলেজ সিরামে আপনি যদি মাপেন নাও পেতে পারেন, লাইপেজ মাপেন নাও নাও পেতে পারেন, অ্যাকিউট যদি না হয় তাহলে পাবেন। ট্রিপসিন টাইপ আচ্ছা, এখানে দুটো কথা আছে যে অ্যামাইলেজ আর লাইপেজ কোনটা স্পেসিফিক আর কোনটা সেন্সিটিভ, এবং কে কতক্ষণ পর পাওয়া যায় এবং কতক্ষণ পর ভ্যানিশ হয়ে যায় এরকম কিছু কথাবার্তা আছে। আমি পরিষ্কারভাবে বলতে চাই যে সিরাম অ্যামাইলেজ এটা সেন্সিটিভ বেশি, মানে অলমোস্ট সকলেরই কিন্তু বাড়ে সিরাম অ্যামাইলেজ, সকলেরই বাড়ে, কিন্তু সিরাম অ্যামাইলেজটা অন্য জায়গায় থাকাও বাড়তে পারে। সুতরাং প্যানক্রিয়াটাইটিস হয়েছে বলেই যে বাড়ছে এটা নাও বলা নাও যেতে পারে, সেজন্য ওটার স্পেসিফিসিটি কিন্তু অনেক কম, অন্য জায়গায় থেকে আসতে পারে। তো সিরাম অ্যামাইলেজ ইস বাড়ে ঠিকই, আবার অসুবিধা হলো এটা দুই তিন দিনের ভিতরে আবার মানে ইউরিন দিয়ে বের হয়ে কমতে শুরু করে, হাফ লাইফ কম। তাহলে আপনি প্যাশেন্টটা যদি তিন দিন পরে আপনি সিরাম অ্যামাইলেজ করেন আপনি নাও পেতে পারেন, কিন্তু লাইপেজটা কিন্তু উল্টো, এটা প্যানক্রিয়াস থেকেই সাধারণত আসে, প্যানক্রিয়াটিক লাইপেজ থেকেই আসে, এবং এটা বাড়া শুরু হলে আট দিন পর্যন্ত বাড়ন্ত অবস্থায় থাকে, তো অনেক পরে আস্তে আস্তে মানে কমতে থাকে। সুতরাং ওইটা আপনি দীর্ঘদিন ধরে মাপলে পারে, মানে আমি দীর্ঘ সময়ের মাঝখানে যদি আপনি মাপেন সেরকম লাইপেজটা আপনি বাড়া পেতে পারেন। কিন্তু ক্রনিক প্যানক্রিয়াটাইটিস ইউ মে নট এক্সপেক্ট দিস হাই লেভেল বোথ অফ দেম, কারণ অ্যাকিউট না হলে তো হবে না, সো ইট মে বি নর্মাল। ঠিক আছে, তারপরে প্যানক্রিয়াটিক ফাংশন টেস্ট বলে একটা টেস্ট আছে, অর্থাৎ প্যানক্রিয়াস যে ফাংশন করছে কিনা, অর্থাৎ এক্সোক্রিন মেইনলি এক্সোক্রিন ফাংশনটা, প্যান এমপিডি দিয়ে যে জুসগুলো আসছে কিনা, এই জুসের ভিতরে পরিমাণ মতন অ্যামাইলেজ লাইপেজ ট্রিপসিন আছে কিনা সেটা মাপার জন্য একটা এনজি টিউব লাগবে, এনজি টিউবটা ডিওডেনাম পর্যন্ত পৌঁছাতে হবে, ডিওডেনাম পর্যন্ত পৌঁছায় ওখান থেকে রসটা অ্যাসপিরেট করতে হবে, এন্ডোস্কোপিক করা হয় সাধারণত, রসটা অ্যাসপিরেট করার পরে আর এই যে রস ক্ষরণ করার জন্য আমরা অতিরিক্ত একটা ইনজেক্টেবল একটা এনজাইমও দিতে পারি। আপনারা জানেন যে কোলেসিস্টোকাইনিন এবং সিক্রেটিন দুটো দুই ধরনের রিচ প্যানক্রিয়াটিক জুস সিক্রেট করে, হোয়াট এভার এটা দিলে আপনি এক্সপেক্ট করতেই পারেন যে বেশি বেশি প্যানক্রিয়াটিক সিক্রেশন হবে যদি সেটা নর্মাল প্যানক্রিয়াস হয়, কিন্তু এটা দেওয়ার পরেও আপনি যথেষ্ট পরিমাণে জুস কালেক্ট করতে পারলেন না এনজিটিভির মাধ্যমে এবং মেপে দেখলেন যে নাই বা কম, সিম্পল, তাহলে এটা কোন প্যানক্রিয়াটিসের ফাংশনটা কিছুটা কমে গেছে। বাট এটা যেহেতু ইনভেসিভ প্রসিডিউর এটা কেউ আমরা করতে চাই না, এন্ডোস্কোপি লাগবে, এনজি টিউব, রুগীর জন্য রুগী আসছে ব্যথা নিয়ে আমি তার নল ঢুকায় টেস্ট করছি, মানে এনজি টিউব ঢুকিয়ে এটা মানে না অবশ্য, এবং প্র্যাকটিক্যালি প্যাশেন্ট কমপ্লায়েন্স ভালো না, একটা ইনভেসিভ প্রসিডিউর আমরা করি। আমরা ফিকাল ইলাস্টেস ইস ভেরি সিম্পল, একটা স্টুলের স্যাম্পল নিলেই স্পেসিফিক এবং ওয়াইডলি ইউজড আজকাল হচ্ছে, কারণ এটা পাওয়া যাচ্ছে সহজেই স্যাম্পলটা, এবং এটা যদি অ্যাবসেন্ট অথবা কম থাকে তাহলে আমরা বলতে পারি যে হ্যাঁ প্যানক্রিয়াস থেকে আসছে না, সোর্স হচ্ছে প্যানক্রিয়াস, তাহলে লো লেভেল সবগুলোরই ইন্ডিকেট করে এক্সোক্রিন ইনসাস। এই কিন্তু হয়ে গেল আপনার বায়োকেমিক্যাল এবং মানে ব্লাডের কিন্তু পরীক্ষা হয়ে গেল, মেইন যে ইনভেস্টিগেশন সেটা কিন্তু আপনাকে রেডিওলজিতে করতে হবে, কী ধরনের, একটা আল্ট্রাসোনোগ্রাফি ফার্স্ট লাইন, যে আল্ট্রাসোনোগ্রাফি অফ দ্য অ্যাবডোমেন উইথ স্পেশাল অ্যাটেনশন টু হেপাটোবিলিয়ারি সিস্টেম এবং প্যানক্রিয়াস, হোল হেপাটোবিলিয়ারি সিস্টেম দেখেন, প্যানক্রিয়াসটা দেখেন, প্যানক্রিয়াসের প্যারেনকাইমাটা সুন্দর একটা বর্ণনা আছে যেটা আপনার রেডিওলজিস্টটা ভালো বলতে পারে, সোনোগ্রাফিক ফাইন্ডিংস অফ ক্রনিক প্যানক্রিয়াটাইটিস, এবং আপনাকে কিন্তু মুখস্থ অমুখস্থ আপনাকে কিন্তু বলতে হবে।
পাঁচ সাতটা আছে আপনাকে কমপক্ষে এক নাগাড়ে চারটা বলতে হবে। শুরু করবেন সোনোগ্রাফিতে কি হবে, আপনার স্টোন থাকতে পারে, মানে ইকোজেনিক স্ট্রাকচার পাওয়া যাবে, সাইড ব্রাঞ্চগুলো দেখা যাবে এবং সাইড ব্রাঞ্চগুলোতে ছোট ছোট থোকা থোকা অ্যালভিওলার মতন সিস্ট তৈরি হচ্ছে, এটাও দেখা যেতে পারে। তারপরে লোবিলারিটি দেখা যাবে, লোব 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 লোব, তো ওটা আমরা ওই সোনোগ্রাফিতে আমরা কতটুকু সলিডিফাইড অর্গান, কতটুকু একটু হালকা ফান সফট অর্গান, এটা লোবিলারিটিতে ইকোজেনিসিটি দেখে আমরা হোল প্যান ক্যামেরাটা অ্যাসেস করতে পারি যে এই এলাকা থেকে বেশি সাদা ইকোজেনিসিটি আসছে, তার মানে ওটা ফাইব্রাস টিস্যুতে রিপ্লেস হয়েছে। তারপরে একটা নর্মাল তো আছে, নর্মালের সাথে কম্পেয়ার করে আমরা এটা বুঝতে পারি। প্যানকেটিক ডাক্ট, আপনার বারবার ইনফ্লামেশন হয়ে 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 এমপিডি কিন্তু আপনার চিকন মোটা চিকন মোটা চিকন মোটা এরকম হয়ে যেতে পারে, মানে স্ট্রিকচারিং অ্যান্ড ব্লিডিং বলা হয়। মানে দেখাবো আমি, আমার কাছে ছবি আছে। সো ইরেগুলার মেইন প্যানকেটিক ডাক্ট, হাইপারইকুইক ফোকা এবং স্ট্যান্ডস, যেটা আমি বললাম এটা দেখে বলে যে প্যানকেটিক প্যারেনকাইমা চেঞ্জ আছে, ডাইলেটেশন অফ দ্য মেইন প্যানকেটিক ডাক্ট এবং ওই যে মোটা হয়ে গেছে অবস্থার কারণে অনেক সময় এমপিডি মোটা হয়ে গেছে। দেখেন দ্য প্রেজেন্স অফ ফোর অর মোর হাইলি সাজেস্টিভ অফ কোনিক প্যানকেটিস, তাহলে ইজ ইট নট এ দারুণ ডায়াগনস্টিক ইনভেস্টিগেশন? শিওর, বাট একটা কথা মনে রাখতে হবে, স্যাররা আমাকে জিজ্ঞেস করে মানে এই এই নট কেস নট দিস কেস, যে আল্ট্রাসোনোগ্রাফির একটা অসুবিধা হলো, আপনি কি জানেন যে বেশি অবেস পেশেন্ট, অ্যাবডোমিনাল ওয়াল মোটা, বাওয়েল গ্যাস যদি বেশি থাকে তাহলে কিন্তু ভিতরের স্ট্রাকচার ভালো মতন দেখা যায় না, এটা তো রেট্রোপ্যানকেটিক মানে সরি রেট্রোপেরিডোনাল অর্গান। সো পোস্টের অ্যাবডোমিনাল ওয়ালের কাছে মানে সামনে থেকে আপনি পিছনে চলে যাবেন, সুতরাং এই বাউল গ্যাস বেশি, অবেসিটি বেশি, পানি বেশি, অ্যাসাইটিসে ভর্তি আছে, এগুলোর ভিতর দিয়ে কিন্তু দেখা ডিফিকাল্ট। এটা একটা মনে রাখার যে আল্ট্রাসোনোগ্রাফি সবসময় পেশেন্টের কিছু দোষ ত্রুটির কারণেও ডিসঅ্যাডভান্টেজ হতে পারে। দেখেন এ আমি দেখাচ্ছি, এটা একটা সোনোগ্রাফিক ফাইন্ডিংস, আমিও অত ভালো বুঝবো না যে এটা লেখা আছে, তা এমপিডি দেখেন কত মোটা, এটা স্ক্রিনিং ভেন আছে, এটা পোর্টাল ভেন আছে, এটা প্যানকেজ আছে, তারপরে দেখেন এই যে সাদা সাদা ইকোজেনিসিটি, এটা কিন্তু প্যানকেজ ইকোজেনিসিটি, তো ওরা বলছে যে এটা ইকোজেনিক প্যাটার্ন চেঞ্জ হয়েছে, সুতরাং এটা প্যানকিটাইটিসের লোবুলারিটি হাইপার ইকুইসিটি, এটা অ্যাবনর্মাল প্যানকিস সোজা। এই যে দেখেন এই যে লোবুলার কীরকম লোবিউল, এই যে এক দুই তিন এরকম হাজার হাজার লোবিউল প্যানকিস। তো সোনোগ্রাফি বা সোনোলজিস্ট আপনাকে দেখিয়ে দিয়েছে বলে আপনি বুঝতেছেন, কিন্তু ওই যে পড়ার সাথে মিল রেখে আমরা বুঝতেছি যে এরকম ফিগার থাকলে পরে এটা লোবিউল লোবিউল হয়ে গেছে প্যানকিস। এখানে ক্যালকুলার কথা বলছেন, এই প্যানকেসটা হাইপার ইকুইক হয়ে গেছে, সাদা ফাইব্রোসিস হয়ে সাদা হয়ে গেছে, এটা এমপিডি ডাক, এই যে এই পুরোটির ডাক মোটা হয়ে গেছে এবং এর ভিতরে জুস দিয়ে ভর্তি, এত মোটা সাধারণত এটাও তাই মোটা হয়ে গেছে। তারপরে এটা একটু কঠিন আপনার জন্য বোঝা, তো সুন্দর একটা আল্ট্রাসোনোগ্রাফি, দ্যাট ইজ দ্য ট্রান্স অ্যাবডোমিনাল বা ট্রান্সকিউটিনিয়াস আল্ট্রাসোনোগ্রাফি, সুন্দর একটা ধারণা দিল স্যার, এটা কোনিক প্যানকেটাইটিসের মতনই মনে হয়। আপনি একটা এক্স রে করবেন, এক্স রেতে আপনি ওই যে পাথর বলেছিলাম এমপিডি বরাবর পুরোটা পাথরে ভর্তি থাকতে পারে, প্যানকেটিক ক্যালসিফিকেশন বলা হয়। এবং দেখেন এই যে প্যানকেজের আউটলাইন, দেখেন সুন্দর আউটলাইন, পাতার মতন আউটলাইন, পুরা পাতাটাই ক্যালসিফিকেশনে ভর্তি হয়ে গেছে, এমপিডির ভিতরে আছে, আবার ইন্ট্রাপ্যারেন্ট ক্যানেলও আছে।
দুই জায়গায় আছে সো এই পাথরটা প্যানক্রিটিক রিজন বরাবর আছে এটার পক্ষে আপনি প্যানক্রিটিক ক্যালসিফিকেশন করবেন এটা তো রেনাল স্টোনও বলতে পারতো যে রেনাল স্টোন সাথে শুধু রেনাল রিজনের তার মানে নয় অনেক সময় জিজ্ঞেস করে দুই একটা পাথর থাকলে পরে জিজ্ঞেস করে যে এটা যে রেনাল স্টোন নয় এটা আপনি কেমনে বুঝবেন তখন একটা ল্যাটারাল ভিউ কথা বলে এটা তো এপিভি ল্যাটারাল ভিউ করলে পরে আমরা রেনাল স্টোনটা আমরা এই কি বলে ভার্টিক্যাল কলামের সাথে আমরা উপর থেকে নিচ পর্যন্ত দেখতে পারি এখানে রেনাল স্টোন থাকবে এটা থাকবে ভার্টিক্যাল কলাম আর এটা যদি হয় তাহলে অ্যামালগামেটেড হয়ে থাকে প্যানক্রিটিক স্টোন ল্যাটারাল ভিউ দেখেন এই যে মেইন প্যানক্রিটিক ডাক বরাবর সুন্দর পাথর হয়ে বসে আছে তাহলে অবশ্যই আপনাকে কিন্তু বলার সময় প্যানক্রিটিক ক্যালসিফিকেশনের এক্স-রে বলতেই হবে এরপরে আপনি বলবেন যে সিটি স্ক্যান অথবা এমআরআই ক্রস সেকশনাল এমআরআই ক্রস সেকশনাল এমআরআই তো সিটি স্ক্যান বলাই ভালো তো সিটি স্ক্যান উইল শো টোটাল ব্যাপারটা সিটি স্ক্যানে কিন্তু বলে দিব এই গ্ল্যান্ডের আউটলাইন এতক্ষণ তো আল্ট্রাসাউন্ড আমিও বুঝছিলাম আমরা আপনিও বুঝছিলেন সিটি স্ক্যানে কিন্তু বোঝা যাবে এই পাতাটা কি অবস্থা এবং পুরো প্যারেনকাইমা দেখা যাবে কোনো ড্যামেজ আছে নাকি দেখা যাবে এবং সার্জিক্যাল কারেকশানের কোনো ওই যে এমপিডিটা কত মোটা চিকন এটাও বোঝা যাবে তো সেটা এমপিডি কত মোটা চিকন এটা আবার ভালো পরিষ্কার এমআরআই তে বোঝা যাবে আমরা আসছি এটা তো এটা একটা নর্মাল প্যানক্রিটিক এটা নর্মাল প্যানক্রিটিক পাতার মতো নর্মাল প্যানক্রিটিক আর এই দেখেন সাদা সাদা কিন্তু এটা কিন্তু প্যানক্রিটিক ক্যালসিফিকেশনে ভর্তি এর আউটলাইন পুরো উজ্জ্বল হয়ে গেছে প্যানক্রিটিক ক্যালসিফিকেশন সুতরাং সুন্দর বোঝাচ্ছে পাশাপাশি আমরা লিভারটা দেখলাম কিডনিটা দেখলাম অন্যান্য অর্গান টর্গান সব দেখি এই যে দেখ এই যে এটা এটা দেখছেন পানি পানি এটা কিন্তু মেইন প্যানক্রিটিকটা মেইন প্যানক্রিটিকটা মোটা হয়ে গেছে আর এটা হলো পুরোটা প্যানক্রিয়াস আর এখানে প্যানক্রিয়াস ছিল এই প্যানক্রিয়াসের ভিতরে এখানে একটা সিস্ট তৈরি হয়েছে আর এখানে একটা পাথর আছে এই যে প্যানক্রিটিক সিরোসিস তৈরি হয়েছে এটা আপনার জন্য বোঝা একটু মুশকিল আর পাথর আছে এই যে পুরোটা প্যানক্রিয়াসটা পাথরে ভর্তি হয়েছে সো আমরা আউটলাইন দেখলাম এবং এমপিটি ডায়ামিটারটাও দেখলাম প্যানক্রিয়াসটা কত ছোট হয়ে গেছে সেটাও দেখলাম সো আমরা সিটি স্ক্যানের মাধ্যমে আমরা এটা সুন্দর বুঝতে পারব এখন এমআরআই এমআরআই কিন্তু সুন্দর একটা ক্রস সেকশনাল এমআরআই যদি করেন সেটাও কিন্তু বোঝা যায় আচ্ছা যদি আপনি এমআরসিপি করেন এমআরসিপি যদি আপনি করেন এমআরআই এর একটা মডিফিকেশন তাহলে কিন্তু বিলেরি বা প্যানক্রিটিক যে চ্যানেলগুলি এগুলো ভালো পরিষ্কার করে থাকে এমআরসিপি আর এমআরআই ক্রস সেকশনাল যেটা সেটা সিটি স্ক্যানের মতনই আপনাকে ইনফরমেশন দিবে গ্ল্যান্ড কতটুকু ছোট হয়েছে গ্ল্যান্ডুলার প্যাটার্নটা বোঝা যাবে আর এমআরসিপি যদি করেন আপনি তাহলে আপনার চ্যানেলগুলো ভালো বোঝা যাবে চ্যানেলগুলোর ডায়ামিটার বোঝা যাবে যদি 1 সেন্টিমিটারের উপর হয় এটা সার্জারির জন্য ভালো এমপিটি ডায়ামিটার কারণ ওটা জোড়া দিতে সুবিধা হবে তারপরে স্ট্রিকচারিং দেখা যাবে মানে চিকন হয়ে গেছে আবার মোটা হয়ে গেছে এরকম দেখা আমি দেখাই এই যে দেখেন এমআরসিপি এমআরসিপির এটা গল বাটা আর এটা হলো কমন বাইটা আর এই যে দেখেন মেইন প্যানক্রিটিক ডাক্তার দেখেন কেমন হয়ে গেছে স্ট্রিকচারিং অ্যান্ড হচ্ছে স্যাকুলেশন স্ট্রিকচারিং অ্যান্ড ব্লিডিং মানে স্যাকুলেশন স্ট্রিকচারিং অ্যান্ড ব্লিডিং ক্রনিক প্যানক্রিয়াটাইটিস হতে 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 এমপিডি ডাক্টাল এপিথেলিয়াম
ইনফ্লামেশন হতে হতে এরকম কাহিনী হয়ে গেছে এবং এটাকে বলা হয় চেইন অফ লেগস বলা হয় আর এখানে কোনো কারণে অবস্ট্রাকশন আছে এই জন্য এদিকে এদিকেও ফুলে গেছে এদিকেও ফুলে গেছে মোস্ট লাইকলি এটা অবস্ট্রাকটিভ জন্ডিস নিয়ে পেশেন্টটা এসেছিল এই যে দেখেন মেইন প্যানক্রিয়াটিক ডাক্টের আউটলাইনটা আর এখানে একটা সিগন্যাল ভয়েডিং এলাকা দিয়ে নেগেটিভ শ্যাডো আমরা বলি না এটা কালো বলি আমরা সিগন্যাল ভয়েডিং এলাকা এটা T2-তে T2 ইমেজে পাওয়া যায় তাহলে মেইন প্যানক্রিয়াটিক ডাক্ট মোটা এবং একটা পাথর আছে তাহলে ক্রনিক প্যানক্রিয়াটিস লিড করতে পারে স্বাভাবিক আর এটা দেখেন যে লেফট হেপাটিক ডাক রাইট হেপাটিক ডাক তারপর হচ্ছে এটা গলব্লাডার এটা কমন এটা ডায়াবেটিক টাইপ সব ঠিক আছে এখানে আছে ওপেন পোর্শন আর এই প্যানকেজের লাস্টের অংশটুকু এই যে দেখেন এই যে পাশ দিতে এই চ্যানেলটা ছিল তাহলে হেড এবং নেকের জাংশনে এই ঘটনাটা ঘটেছে দেখেন মাল্টিপল ইন্ট্রাডাক্টাল ক্যালকুল এটা সাদা বলে আপনি বুঝতে পারতেছেন না বাট ইভেন দো প্যানক্রিয়াটিক ডাক্ট ইজ ডাইলেট এখানে দেখেন পরিষ্কার সাইড ব্রাঞ্চ গুলো দেখা যাচ্ছে আমি যে সাইড ব্রাঞ্চ গুলো বলছিলাম না এমপিটি সাইড এমএমপিটি ডাইলেটেড হয়ে গেছে তারপর কমন হেপাটিক ডাক্ট ডাইলেটেড সো আমরা কিন্তু তাহলে এই অবস্থা একটু জল দিছে এইটা একটা ফলস ইনফরমেশন দিচ্ছে সো এমআরসিপি আমরা করব তাহলে প্রথম ইনভেস্টিগেশন হলো বায়োকেমিক্যাল ব্যাপার স্যাপার দ্বিতীয়টা হলো আল্ট্রাসোনোগ্রাফি তৃতীয়টা হলো সিটি স্ক্যান করে ফুল অ্যানাটমিটা দেখে এমআরআই অবলিক এমআরসিপি করে আমরা দেখতে পারি এমআরআই অবলিক এমআরসিপি যে বিলিয়ারি প্যানক্রিয়াটিক চ্যানেলগুলি কেমন আছে এখন ইআরসিপি একটা ইনভেস্টিগেশন আছে সেটা আমরা শুধুমাত্র ইনভেস্টিগেশনের জন্য করি না আমরা যখন অতিরিক্ত চিন্তা করি যে এই রোগীটার ইআরসিপির মাধ্যমে কোনো পাথর বের করতে হবে অথবা কোনো বিলিয়ারি স্ট্যান্ড দিতে হবে প্যানক্রিয়াটিক স্ট্যান্ড দিতে হবে তখনই কিন্তু আমরা করি প্যানক্রিয়াটাইটিসের চিকিৎসার অংশ হিসেবে অর্থাৎ ইট ইজ নট দ্য অ্যাকচুয়ালি ডায়াগনস্টিক ইনভেস্টিগেশন যদি আমরা মনে করি যে ক্রনিক প্যানক্রিয়াটিসের চিকিৎসার একটা অংশ হিসেবে ইআরসিপির মাধ্যমে ওই যে স্টেন্টিং অথবা পাথর বের করতে হবে তখনই কিন্তু আমরা করব পাশাপাশি এমআরসিপিতে যে সমস্ত মানে ইনফরমেশন দেয় ইআরসিপিতে কিন্তু একই ইনফরমেশন দেবে অর্থাৎ শুধু ইনফরমেশনের জন্য আমি ইআরসিপি করব ইনফরমেশনের জন্য আমরা এমআরসিপি করলে কিন্তু আমরা হয়ে যাচ্ছে নন ইনভেসিভ আর এটা করলে পরে ইআরসিপি করলে কীভাবে করে আপনার মুখ দিয়ে নাক দিয়ে নল দিয়ে ইত্যাদি ঝামেলা তো ইনফরমেশনের জন্য আমরা করবো না যদি আমাদের কোনো কিছু লাগে তাহলে আমরা ওই লাগাটাও ইআরসিপির মাধ্যমে লাগিয়ে দিয়ে ক্রনিক প্যানক্রিয়াটিসের চিকিৎসা হিসেবে করব তো
ইআরসিপি করতে গেলে কিছু বেসলাইন ইনভেস্টিগেশন করতে হয়। ইআরসিপি যেহেতু ইনভেসিভ প্রসিডিউর, আপনারা জানেন যে নল ঢোকাইতে হবে, ওখানে প্যাপিলাকে কাটতে হবে, রক্ত বের হবে, তো ওগুলো করতে গেলে আপনার কিছু সিবিসি লাগবে, লিভার ফাংশন টেস্ট লাগে, আর অনেক সময় ভিটামিন কে বা পিটি আয়নার কম থাকলে পারে, তখন বেশি থাকলে আমরা ভিটামিন কে দিতে হয়, একটা ইঞ্জেকশন অ্যান্টিবায়োটিক দিতে হয়, আইভি ফ্লুইড দিতে হয়, তো এগুলো কিছু প্রিপারেশন লাগে। আমরা অন্য সময় আমরা বলার চেষ্টা করবো যখন রেডিওলজি করবো যে ইআরসিপির প্রিপারেশনগুলি কী কী। আর কমপ্লিকেশান তো এমবিবিএস স্টুডেন্ট হিসেবে আপনাকে একদম টোটো মুখস্থ রাখতে হবে যে গুদাঘাত দিচ্ছেন ইআরসিপির মাধ্যমে ক্যাপিলাতে, এখানে এমপিটি ওপেন করছে, অ্যাক্টিভ প্যানক্রিয়াটিস হতে পারে ট্রমার কারণে। তারপর হচ্ছে রেট্রোডিউডিনাল পারফোরেশন, শুধু পারফোরেশন বললেই চলবে, যেহেতু পিছন দিকে হয় সেহেতু রেট্রোডিউডিনাল পারফোরেশন, এখানে ব্লিডিং হতে পারে, হেমাটোমেসিস হয়ে যেতে পারে, মেলানোমা হয়ে যেতে পারে, অ্যাক্টিভ কোলাঞ্জিয়াটিস হতে পারে, তারপরে সেপ্টিসিমিয়া হতে পারে, অনেক সময় ইআরসিপি করলে কোলেসিস্টাইটিসও হয়, একই বিলিয়ারি স্ট্রিকচার হয়, আবার এই প্যাপিলাকে গুদাগতি করার কারণে স্টেনোসিস হয়ে যায়, তখন অবস্থা একটু জন্ডিস নিয়ে আসে পরে। তো ইআরসিপি অ্যাকচুয়ালি অ্যানাটমি দেখার জন্য এবং কোন প্রসিজিউর লাগলে পরে আমরা ফটাফট সেই প্রসিজিউরটা করে ফেলি। এই যে এটা হচ্ছে ইআরসিপির একটা, ইআরসিপি কেমনে বুঝবেন, এটা হচ্ছে যে এন্ডোস্কোপির মানে ইয়াটা, এন্ডোস্কোপির যে ফাইবারটা, ফাইবার অপটিক যে কেবল, ডায়ালেটেড প্যানক্রিয়াটিক ডাক্ট দেখেন এই যে, এটা ডায়ালেট করে, আর এই যে মাঝে মাঝে স্টোন ইন দা প্যানক্রিয়াটিক ডাক্ট, স্টোন ইন দা প্যানক্রিয়াটিক, এটাকে বলবো আমরা ফিলিং ডিফেক্ট, ইআরসিপিতে আমরা ফিলিং ডিফেক্ট। আর এখানে দেখেন স্টেন্ট ঢুকানো হয়েছে, স্টেন্ট ইন সাইটু, এই যে পাথর আছে, পাথরগুলো হয়তো বের করা হবে বা অন দা প্রসেসে আছে, তাহলে এটা হলো ইআরসিপি, তো একই ইনফরমেশন দিচ্ছে লাইক এমআরসিপি, কিন্তু আমি এই যে স্টেন্টিং দিলাম, নাহলে পাথর বের করলাম, এই প্রসেসটা আমরা করতে পারি। এই যে আমি দেখাচ্ছি এখানে দেখেন এই পাথর, এপিটি পাথরটা, মেইন প্যানক্রিয়াটিকটা, এটা কিন্তু ইআরসিপি হয় না, নট দিস ইজ এমআরসিপি, এটা কিন্তু আপনাকে আইকিউ থেকে বলতে হবে, যদিও এখানে আপনার ইয়ে থাকার কথা ছিল, মানে কেবলটা থাকার কথা ছিল, এন্ডোস্কোপির ইয়েটা, এই যে এইটা, আর এই এক্সরের মতন ভার্টিবাল কলামটা দেখা যাচ্ছে, এমআরসিপিতে কিন্তু এই বোনসগুলো অন্যরকম দেখা, সেই জন্য এটা এমআরসিপি নয়। এই যে আমরা পাথর বের করি যেভাবে ইআরসিপির মাধ্যমে, সেই পাথরটা দেখেন, এই যে দেখেন অনেকগুলো পাথর, এটা কমন বাইল ডাক্টে, এটা থাকতে পারতো এমপিটিতে থাকতে পারে, যে এমপিটির মুখে আসে, সুতরাং এগুলো বের করা যায়। এই যে ইআরসিপির মাধ্যমে আপনি প্যাপিলার ভিতরে ঢুকিয়ে আপনি এই যে এটা প্যাপিলাটাকে একটু ওপেন করে তারপরে পাথরটা বের করবেন, এই যে ডর্মিয়া বাস্কেটে পাথর আপনি প্যানক্রিয়াটিক ডাক্ট থেকেও বের করতে পারেন, আবার সিবিটিতে থাকলে সিবিটি থেকেও বের করতে পারেন, এই যেটা হচ্ছে ওপেনিং অফ দ্য অ্যাম্পুলা ইনসাইড দ্য ডিউরিন, এই যে দেখেন বের করছে। সো আপনি যখন সাজিয়ে গুছিয়ে বলবেন কি কি ইনভেস্টিগেশন করবেন, সিবিসি, অ্যামাইলেজ লাইপেস, ফিকাল বায়োকেমিক্যাল অ্যান্ড ইত্যাদি, আল্ট্রাসোনোগ্রাফি অ্যান্ড প্যানক্রিয়াস, প্লেন এক্স অ্যাবডোমেন, কন্ট্রাস্ট ইন সিটি স্ক্যান, এমআরসিপি, ইআরসিপি, আর এন্ডোস্কোপিক আল্ট্রাসোনোগ্রাফি হ্যাজ এ রোল, এটা আমি আপাতত এখন বলতে চাচ্ছি না। এন্ডোস্কোপিক আল্ট্রাসাউন্ড ভেরি আর্লি স্টেজের প্যানক্রিয়াটিসে বলে দিতে পারে, এবং ভেরি আর্লি স্টেজের প্যানক্রিয়াটিস হয়ে হয়ে যে ক্যান্সারটা হয় সেটাকে ট্রিট করতে পারে। চায়না জাপানে আপনার যাদের ক্রনিক প্যানক্রিয়াটিস আছে তাদেরকে 6 মাস 1 বছর পরপর এন্ডোস্কোপিক আল্ট্রাসাউন্ড করা হয় টু ডিটেক্ট অর টু স্ক্রিন দ্য প্যানক্রিয়াটিক ক্যান্সার, যেন আর্লি ক্যান্সারের চিকিৎসা করা হয়, কারণ এটা একটা কমপ্লিকেশন। সো এখন আসেন ট্রিটমেন্ট, ট্রিটমেন্টে সবসময় মেডিকেল মেডিকেল মেডিকেল,
মেডিকেল ম্যানেজমেন্ট ইজ দ্য প্রায়োরিটি এবং এখানে কিন্তু আসলে সবগুলো সিম্পটম কিন্তু রিলিভ করাবে কম বেশি মেডিকেলের পাশাপাশি কিছু নন ইনভেসিভ ভেরি ভেরি নন ইনভেসিভ মিনিমাল ইনভেসিভ চিকিৎসা এন্ডোস্কোপিক ফর্মে দেওয়া যায় রেডিওলজিক্যাল ফর্মে দেওয়া যায় আবার সার্জিক্যাল ইন্টারভেনশন পরে ইন্ডিকেটেড অ্যাকচুয়ালি মেইনলি ফর অবস্ট্রাকশন অফ দ্য প্যানক্রিয়াস অর্থাৎ মেডিকেল চিকিৎসার পাশাপাশি অবস্ট্রাকশন যদি থাকে অর্থাৎ পাথর যদি থাকে মেইন প্যানক্রিয়াসে অথবা স্ট্রিকচার হয়ে গেছে ওইখানে একটা স্টেন্ট দেওয়ার প্রয়োজন হয় তাহলে কেবলমাত্র আমরা সাহায্য নিব এন্ডোস্কোপিক ইআরসিপির মাধ্যমে স্টেন্ট করা দেব অথবা রেডিওলজির সাহায্য নিব অথবা সার্জারির সাহায্য নিব এইটাকে রিমুভ করা বাইল গার্ডমেন্ট এটা একটা প্রিন্সিপাল আর বড় বড় সার্জারি লাগবে সিউডোসিসের জন্য অ্যাবসেসের জন্য ফিস্টুলার জন্য অ্যাসিডের জন্য এগুলো যেন বড় বড় সার্জারি লাগবে এগুলো কম পায় তো মেইন প্যানক্রিয়াটিক ডাক্ট যদি ডাইলেটেড থাকে এটাকে যদি আমরা রিলিভ করে দিতে পারি পাথর বের করে অথবা অবস্ট্রাকশন দূর করে স্টেন্ট করা দিয়ে ব্যথা কিন্তু অনেকখানি কমে যায় অনেক কমে যায় এবং স্টেন্ট করা দিয়ে আমরা রিলিভ করে দিলাম প্যানক্রিয়াটিক জুস আসতে থাকলো যে একটা পাথর থাকলে আমরা বের করে দিয়েছি পরে স্টেন্ট আমরা 4-6 সপ্তাহ পরে আমরা বের করি নাহলে আবার যদি বাইরের জিনিস এটা সেটা কিন্তু আবার ব্লক করে দিই ওখানে আবার পাথর দিয়ে দিতে পারে যেহেতু স্টেন্টটা হচ্ছে স্টিলের ওর গায়ে গায়ে পাথর হতে পারে দ্য কমপ্লিকেশন রেট ইজ হাই অ্যান্ড লেস দ্যান 2/3 অফ দ্য প্যাশেন্ট এক্সপিরিয়েন্স পেন পেন বাট দোজ হু ডু গেট রিলিফ মে বেনিফিট ফ্রম এ সার্জিক্যাল রাইট অর্থাৎ বলছি যে লেস দ্যান 2/3 অফ দ্য প্যাশেন্টস এক্সপিরিয়েন্স পেন এই প্রসেসের মাধ্যমে আই মিন যে এন্ডোস্কোপিক অথবা রেডিওলজিক অথবা কিছুটা সার্জিক্যাল তাহলে সব প্যাশেন্ট কিন্তু ভালো হয় না প্যাশেন্টের কাউন্সিলিং খুব সুন্দর না করলে পরে প্যাশেন্ট বলবে যে কি করলেন এত টাকা পয়সা নিলেন এত ইয়ে করলেন এতগুলো ভালো হলেন বলাই আছে যে অনলি 1/3 মে রেসপন্ড বা উইল রেসপন্ড বা উইল গেট বেনিফিট 1/3 উইল হ্যাভ পেইন পার্সিস্টেন্ট পেইন এবং 1/3 দেখা যাবে যে ভালোই হবে সুতরাং আপনাকে ওর ভিতরে নিয়ে আসবে তো আমরা কি কিভাবে করি দেখেন এই যে এক্সট্রাক্টেড করা ইআরসিপির মাধ্যমে করা হয় আবার কোন কোন জায়গায় এক্সট্রা কর্টিকাল শক্ত বৃদ্ধি টিপসের কথা শুনেছেন প্যানক্রিয়াটিক পাথর বের করার জন্য কোন কোন জায়গায় করা হয় কিন্তু এটা আমরা বলবো না এটা রেনাল স্টোনের ক্ষেত্রে করি আচ্ছা সিউডোসিস যদি থাকে তাহলে এন্ডোস্কোপিক ড্রেনেজ করা যায় এটা কমপ্লিকেশনের জন্য মেইনলি আমি দেখিয়েছি কমপ্লিকেশনের জন্য আর পারকিউটিনাস ড্রেনেজ সিরোসিসটা আমি আলাদা করে বলতে চাই আমি এটাকে প্যাচ লাগাবো না বুঝতে পারবেন না তাছাড়া আমার ক্রনিক প্যানক্রিয়াটাইটিসে সার্জারির এইমটা হলো অথবা রেডিওলজির অথবা ইন্ডোস্কোপির এইমটা হলো আসলে এই অবস্ট্রাকশনটা দূর করা এবং যদি কোনো প্যানক্রিয়াটিক ফাইব্রোসিস টিস্যু থাকে ফাইব্রোটিক টিস্যু থাকে তাহলে আমরা ওটাকে আমরা এক্সারসাইজ করব এই হচ্ছে কথা দ্য রোল অফ দ্য সার্জারি ইজ টু ওভারকাম অবস্ট্রাকশন অ্যান্ড রিমুভ অ্যানি মাসলেশন ইফ অ্যানি অর্থাৎ ওই যে আমরা বলেছিলাম যাদের ডার্ক ডাইলেটেশন হবে অবস্ট্রাকশনের কারণে তাদের ড্রেনেজ প্রসিজার করব আর যদি কোনো ডার্ক ডাইলেটেশন না হয়ে যদি কোনো লোকাল ফাইব্রোসিস থাকে তাহলে আমরা এক্সিশন করাটাই ভালো তাহলে এইটা বুঝতে গেলে পরে এখানে বর্ণনায় ভালো হচ্ছে না আমি এখানে বেলি ল্যাবের একটা ছক তুলে দিয়েছি যে ম্যানেজমেন্ট অফ দ্য ক্রনিক প্যানক্রিয়াটাইটিস ম্যানেজমেন্ট অফ দ্য ক্রনিক প্যানক্রিয়াটাইটিস সার্জারির কথা কখন বলবেন আমি আসছি
আপনারা তো ব্যস্ত হয়ে যাচ্ছেন সার্জারি সার্জারির জন্য ক্রনিক প্যানক্রিয়াটাইটিস, একটু পরে আসবে। ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের সার্জারি কখন লাগবে এবং তখনই মাত্র বলবো, তার আগে উচ্চারণই করবো না। তার আগে আমরা সাইডে সাইডে যাব যে ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের চিকিৎসা কি, চিকিৎসা ট্রিট দ্য অ্যাডিকশন, এই টোব্যাকো অ্যালকোহল, যদি লাগে সাইকোলজিস্টের কাছে পাঠান। অ্যাবডোমিনাল পেইন, ওই যে ক্রনিক পেইন যে ছিল সিভিয়ার পেইন, এটাকে এলিভেট করতে হবে। তাহলে অবস্ট্রাকটিভ ফ্যাক্টর যদি থাকে যেমন ডিওডোনাম, বাইল ডাক্ট, প্যানক্রিটিক ডাক্ট, ইয়ারশিপ টিয়ারশিপি করে পাথর টাথর করে স্টেন্টিং করে বের করতে হবে। যদি থাকে কীভাবে বের করছিলাম আমরা, এমআরআই করছিলাম, এমআরসিপি করছিলাম, তারপর সিটি স্ক্যান করেছিলাম। এমআরসিপি করলে অবস্ট্রাকশন বোঝায় পাথর অথবা স্ট্রিকচারিং, চেইন অফ লেগস যেটাকে বলছে। তাহলে যদি থাকে তাহলে আমরা ইআরসিপি করে দেখেন, মেডিকেল ম্যানেজমেন্টের ভিতরেই কিন্তু ইআরসিপি ম্যানেজমেন্ট করে। ওকে, অ্যানালজেসিয়া, হ্যাঁ ঠিক আছে, আপনি প্রথমে ডাইক্লোফেনাক দেন, প্যারাসিটামল, পরে আপনি একটু মরফিন প্যাথিডিনের দিকে যান, তাহলে স্টেপ ওয়াইজ আপনি যেতে হবে। যদি আপনি না পারেন, পেইন ম্যানেজমেন্ট স্পেশালিস্ট আছে, ওরা দিবে। আর ইন্ট্রাক্টেবল পেইনের জন্যে আমরা যে সিলিয়াক প্লেক্সাসকে দায়ী করছি না পিছনে, পেট কেজির পিছনে, ওই সিলিয়াক প্লেক্সাস বরাবর আমরা সুই প্রকাশ করে সিটি অথবা এন্ডোস্কোপিক আল্ট্রাসাউন্ড গাইডে আমরা অ্যালকোহল দিয়ে দিই, পোড়ায় দিব, তাহলে সিলিয়াক অ্যাক্সিস ব্লক করে দিই, তাহলে আর ব্যথা করেন। কিন্তু এটা ভেরি টাফ একটা প্রসিজিওর, আমাদের বাংলাদেশে দুই একজন সার্জন ছাড়া কেউ করতে পারে। তারপরে আপনি ক্রনিক প্যানক্রিয়াটাইটিস মেডিকেল ম্যানেজমেন্টের ভিতরে আপনি ড্রাগস দিবেন এবং নিউট্রিশনাল ব্যালেন্স করবেন। কী ডায়েট, ফ্যাটি ডায়েট আপনি দিবেন না, কারণ ওর তো লাইফে অ্যামাইলেজ আসে না, তাহলে লো ফ্যাটি ডায়েট, কিন্তু প্রোটিন ডায়েটটা বেশি দেবেন এবং কার্বোহাইড্রেটটা বেশি দেবেন। আর ফ্যাটি অ্যাসিড যদি দেনই, ফ্যাট যদি দেন, তাহলে সেটা মিডিয়াম চেন ফ্যাটি অ্যাসিড দেওয়া, যেটা ভাঙতে আমাদের একদম লাইফ এজ পর্যন্ত লাগবে না। মানে মিডিয়াম চেন ফ্যাটি অ্যাসিড অলরেডি ব্রকেন ডাউন হয়ে আছে, শুধু আরও টুকটাক কিছু ফ্যাট স্প্লিটিং এনজাইম কাজ করলে অন্য জায়গায় থেকে সেগুলো ভাঙলেই কিন্তু হয়ে যাবে, লাইফ এজের উপর নির্ভর করবে। সেই জন্যে অনেক সময় মিডিয়াম চেন ফ্যাটি অ্যাসিড বাজারে পাওয়া যায়। আচ্ছা, এই জন্য ডায়েটারি মডিফিকেশন লাগে। ইয়েস, প্যানক্রিটিক এনজাইম যেগুলো সিক্রেট হইতো আমাদের, ওই রোগীর জন্য বাজারে ট্যাবলেট ফর্মে এনজাইম সমৃদ্ধ ট্যাবলেট পাওয়া যায়, বাজারে জাইমেট নামে পাওয়া যায়, প্যানক্রিটিক এনজাইম জাইমেট, এটা লাইপেজ, অ্যামাইলেজ, ট্রিপসিন সবই আছে। তখন কিন্তু প্যাশেন্টকে খাইতে ইনকারেজ করা হয়, ট্যাবলেটও খাক, আবার হচ্ছে প্রোটিন ডায়েট, একটু ফ্যাটি ডায়েট খাক না, তাহলে খাবে, হজম হবে, এই অ্যাবসর্পশন হবে। ম্যালঅ্যাবজর্পশন অফ দ্য ফ্যাট সলিউবল ভিটামিনস এবং ভিটামিন বি টুয়েলভ এর জন্য আমরা সাপ্লিমেন্ট দিব, কারণ আপনারা জানেন যে ফ্যাট সলিউবল ভিটামিনও কিন্তু অসুবিধা হবে প্যানক্রিয়াটিক যদি লাইপেজ না। মাইক্রোনিউট্রিয়েন্ট থেরাপি, এগুলো কিন্তু দুই একটা খুব ইম্পর্টেন্ট, ভিটামিন সি, ই, সেলেনিয়াম, এগুলো দেওয়া যায়। স্টেরয়েড শুধুমাত্র অটোমিন প্যানক্রিয়াটিস যদি হয় তাহলে দেওয়া, আদারওয়াইজ কিন্তু সব রুগীকে দেওয়া হয়। মিডিয়াম চেন ফ্যাটি অ্যাসিড, ওই যে মিডিয়াম চেন ট্রাইগ্লিসারাইড বললাম, সিভিয়ার ফ্যাট ম্যালঅ্যাবজর্পশন বাজারে পাওয়া যায়। আর গ্যাস্ট্রিক সিক্রেশন কমানোর জন্য আমরা পিপিআই দিতে পারি। ট্রিট দ্য ডায়াবেটিস ম্যালাটাস, এই শব্দটা থাকতেই হবে, আপনি ইনসুলিন দেন, ওরাল হাইপোক্লোরাইট দেন, ডায়াবেটিস ম্যালাটাস যেহেতু ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের একটা সঙ্গী, সেই জন্য আপনাকে ডায়াবেটিস ম্যালাটাসের চিকিৎসা করতে হবে। তাহলে দেখেন এই চারটা হেডিংয়ে আপনি বেরি রাফ সুন্দর লিখেছে, সেই জন্য আমি পয়েন্টটা নিয়ে এসেছি যে মেডিকেল ম্যানেজমেন্ট ইজ দা, এখন আপনাকে এগুলো আপনি যদি বলতে পারেন যে স্যার আমি অ্যাডিকশান ঠিক করবো, অ্যাবডোমিনাল পেইন যে আছে না স্যার ওইটাকে আমি চিকিৎসা করবো কীভাবে, ব্যথানাশক দিব, তারপরে স্যার কোনো অবস্ট্রাকটিভ ফ্যাক্টর থাকলে যেমন স্টোন স্ট্রিকচার থাকলে আমি এন্ডোস্কোপিকের মাধ্যমে এটা করে ফেলবো, আর স্যার ওই যে নিউট্রিশনাল আর ফার্মাকোলজিক্যাল মেজার্স আছে স্যার সেটা ভালো করে দিতে হবে, কোন পেন্টিং কী কী বল,
সারা দিন ফ্যাটি ডায়েট খাওয়া যাবে না, অল্প খাবে, হাই প্রোটিন কার্বোহাইড্রেট খাবে। প্যানক্রিয়াটিক এনজাইম পাওয়া যায় স্যার বাজারে, সেটা দিলে পরে পেশেন্টের হজম ভালো হবে। আচ্ছা, তারপরে ফ্যাট সলিউবল ভিটামিনগুলো সাপ্লিমেন্ট আকারে দিলে ভালো হয় স্যার, মাইক্রোনিউট্রিয়েন্ট মিডিয়াম চেন ফ্যাটি অ্যাসিড দেওয়া যায় স্যার। স্যার খুব খুশি হয়ে যাবে যে হ্যাঁ এগুলো ডায়েট দিতে হবে। আর স্যার ওই যে ডায়াবেটিস থাকে না স্যার, হয়ে গেল আপনার মেডিকেল ম্যানেজমেন্ট হয়ে গেল। এখন আসেন সার্জারি। সার্জারি কখন আমরা করি? যদি পেশেন্ট আমাদের কাছে এসে বলে স্যার আমারে মাইরা ফেলান স্যার, আমারে এত ব্যথা আমি সহ্য করতে পারি না, পেটের ভিতরে যা আছে সব কেটে কেটে ফেলে দেন, দ্যাট ইজ দ্য ইন্ট্রাক্টেবল নট রেসপন্ডিং টু ইউজুয়াল ট্রিটমেন্ট রিকোয়ারিং ফ্রিকোয়েন্ট হসপিটালাইজেশন, লাইফ স্টাইল নষ্ট, এংজাইটি, ডিপ্রেশন, ওর বিবাহ টিবাহ সব গেছে দিয়ে, মানে পার্সোনাল লাইফ, ওয়ার্ক, চাকরি সব চলে গেছে, তখন এসে বেগ করতে সার্জনের কাছে যে আমাকে অপারেশন করে দেয়। এই রোগীটাকে অপারেশন করার জন্য সার্জন 10 বার চিন্তা করবে, 100 বার চিন্তা করবে যে না অপারেশন করলে কিন্তু ভালো হয়ে যাবে, এটা বলা যাবে। সো ওরকম পরিস্থিতিতে অপারেশন সিদ্ধান্ত নেওয়া যায়। অথবা এমন একটা ফাইব্রোসিস হয়েছে যে জায়গাটায় আপনি ইআরসিপি করে এন্ডোস্কোপি করে দূর করতে পারছেন না, স্ট্যান্ড দিয়ে দূর করে, সেখানে সার্জারি লাগবে। আদার কমপ্লিকেশন যদি ওই যে বড় বড় সিরোসিস তৈরি হয়, হ্যাঁ এগুলো কম, গ্যাস্ট্রিক ভ্যারিক্স, তারপর পোর্টাল হাইপারটেনশন এগুলো কম, ওই সিরোসিস তৈরি হলে পরে তখন আমরা অপারেশন করি। তো সার্জিক্যাল কী অপশান সেটা ডিপেন্ড করবে আসলে প্যানক্রিয়েটাইটিস হয়ে প্যানক্রিয়াসের কী অ্যাবনর্মালিটি করবে, লোকাল ফাইব্রোসিস করে ওই জায়গায় একটা চাকা তৈরি করছে, নাকি অবস্ট্রাকশন করে এমপিটি ডাইলেট করে দিয়েছে, তখন কিন্তু আমরা সিদ্ধান্ত নিই যে এমপিটি যদি ডাইলেট থাকে আপনারা বলবেন যে প্রিন্সিপাল হলো মেইন প্যানকে ডার্ক ডাইলেটেড থাকলে পরে ড্রেনেজ প্রসিজার ইজ দ্য বেস্ট, ইফ নট ডাইলেটেড রিসেকশন ইজ দ্য বেস্ট, মানে ওই যে লোকাল ফাইব্রোসিস। আমরা আপনারা যেটা এমবিবিএস স্টুডেন্ট তারা একটাই সার্জারির কথা বলার চেষ্টা করবেন যে যদি ডায়ালেটেড থাকে স্যার এবং যদি কোনো পাথর টাথর ভর্তি থাকে তাহলে স্যার আমরা পার্শিয়াল ড্রেনেজ দরকার নেই, আপনি ড্রেনেজ প্রসিজার করবেন, বলবেন যে ড্রেনেজ প্রসিজার করবেন। হ্যাঁ হ্যাঁ কি ড্রেনেজ প্রসিজার স্যার? ল্যাটারাল প্যানক্রিটিকো জেজুনোস্টোমি অপারেশন অথবা লংগিটিউডিনাল প্যানক্রিটিকো জেজুনোস্টোমি অপারেশন, অর্থাৎ প্যানক্রিয়াসের এমপিটি ডাক্টের লেন্থ বরাবর লংগিটিউডিনালি আপনি কাটবেন, কেটে পাথর টাথর থাকলে পরে বের করে দেবেন, প্যানক্রিয়াস সবই কাটবেন, তাহলে ডাক ওপেন হয়ে গেল, ওই ডাক্তের সাথে একটা জেজুনা লুপ লাগাই দিলেও হয়, আবার অনেকে রো অ্যান্ড ওয়াই লুপ লাগে, আমি দেখাচ্ছি, তাহলে ল্যাটারাল প্যানক্রিটিকো জেজুনোস্টোমি অপারেশন, এটা হচ্ছে ড্রেনেজ প্রসিজার। এছাড়া আরও কয়েকটা অপারেশনের নাম আছে স্যার, যেমন ফ্রেস প্রসিজার, বেগার প্রসিজার আর গুপল প্রসিজার। যদি বলতে পারেন এটা অনেক মানে বোঝা মুশকিল, আমি আন্ডার গ্র্যাজুয়েট স্টুডেন্টকে এনকারেজ করি না, বাট পোস্ট গ্র্যাজুয়েট স্টুডেন্টকে অবশ্যই জানতে হবে। আর হুইপলস মানে প্যানক্রিটিকো ডিএডেনোক্টিভ করা, অনেক সময় ডিজিজ শুধুমাত্র বডি অ্যান্ড টেইলে থাকে, তাহলে ডিস্টাল প্যানক্রিটিকো করলেও কিন্তু চলে। আবার লাস্ট রিসোর্ট আমাদের সিএমএইচে আমরা অনেক কটা পেশেন্টের টোটাল প্যানক্রিটিকো করেছি, টোটাল প্যানক্রিটিকো করলে পেশেন্টের লাইফ উইল বি ভেরি মানে কি বলবো আনমেজারেবল, টোটাল প্যানক্রিয়াটোমি করলে লাইফ উইল ভেরি আনমেজারেবল, বাট পেশেন্টের রিকোয়েস্টে এবং কমপ্লিকেশনের কারণে করতে হয় অনেক সময়। দিজ আর দ্য সার্জিক্যাল অপশান, আপনারা শুধু বলবেন ড্রেনেজ প্রসিজার, প্যানক্রিটিকো জেজুনোস্টোমি অপারেশন,
আমি এখানে আমি সার্জারি গুলো দেখাচ্ছি আপনাকে, দেখানোর আগে ছবিগুলো দেখাবো। এখানে একটা ডায়েট চার্ট আছে, অনেকে জিজ্ঞেস করে যে বলেন তো কি কি ধরনের খাবার খেলে পরে ভালো, আপনি এই যে ফ্রেশ ফুড, ভেজিটেবলস, প্রোটিন রিচ ফুড লাইক লেন্টিলস এন্ড বিনস, হ্যাঁ, তারপরে ফুড লাইক বেরিজ, গ্রিন লিফি ভেজিটেবলস, নাটস, বেরিজ উইচ আর হাই ইন অ্যান্টি অক্সিডেন্ট, হোল গ্রেনস, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট। আমি এটা একটা ইন্টারনেট থেকে নিয়েছি, এটা আমিও বারবার স্টাডি না করলে বলতে পারবো যে কি কি ধরনের ডায়েটারি অ্যাডভাইস দিবেন, হোয়াট আর দ্য ডায়েটারি অ্যাডভাইস, আপনি এইভাবে বলবেন যে প্রোটিন রিচ ফুড দিবেন। আমি এই অপারেশনটা দেখাচ্ছি, এটা মাখন লাল থেকে নেওয়া অপারেশন। দেখেন এটা যদি প্যানকেটিক ডাক্ট হয়, এটা আমরা কেটে ছিঁড়ে ফেলেছি, ছিঁড়ে ফেলে এটা প্যানকেটিক জুস এটা, আর যে জন্য আমরা এটা লুপ যে রো অ্যান্ড ওয়াই করেছি, এই যে দেখেন এটা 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 রো অ্যান্ড ওয়াই, আই মিন এটার কন্ট্রিবিউশন ছিল যে এটাই কন্ট্রিবিউশন ছিল এখান থেকে, আমরা এখান থেকে কেটে এই এখানকার মাথাটা উপরে নিয়ে গেছি, নিয়ে গিয়ে আমরা এখানে লাগিয়ে দিয়েছি। তাহলে সুবিধা হলো লুপ যদি করেন, তাহলে অসুবিধা হলো হচ্ছে আপনার এই যে স্টমাকের কন্টেন্টটা এখানে চলে যেতে পারে, প্যানকেজের ডাকটা চলে যেতে পারে লুপ যদি করেন, আর যদি রো অ্যান্ড ওয়াই করেন তাহলে স্টমাকের কন্টেন্টটা নিচের দিকে পড়েই নিচের দিকেই চলে যাবে। স্টমাকের কন্টেন্ট প্যান জুসের ভিতরে আসলে কেমন হয়, এই জন্য আমরা রো অ্যান্ড ওয়াই করি। তো এটা হচ্ছে প্যানকেটিক ডাক ওপেন করেছি, এটা যে জন্য আমি ওপেন করছি, ওপেন করে আমরা এই প্যানকেটিক ডাকের একটা ওয়াল আর এখানকার একটা ওয়াল আর পিছনের ওয়াল সামনের ওয়াল এভাবে আমরা জোড়া দিয়ে দিই, এই যে জোড়া দিই, তাহলে দেখেন প্যানকেটিক জুস সুন্দর আপনার চলে আসলো চেজুনা। সুতরাং এই পেশেন্টটার অবস্ট্রাকশন রিলিফ হলো, ড্রেনেজ হলো, সে তার খাবার টাবার হজম হবে ইত্যাদি। এটা হচ্ছে বেড়ে যাবে প্যানকিয়েটিকো জেজুনোস্টোমি, এটা প্যানকিয়েটিকো জেজুনাম লাগানো আছে, জেজুনোস্টোমি। আর এটা একটু কঠিন, এটা হচ্ছে হুইপল প্রসিজার করা আছে, এটা আপনাদের জন্য না, এটা হচ্ছে সিস্টো গ্যাস্ট্রোস্টোমি করা হয়েছে, যে প্যানকেটিক সিরোসিস। তো যাই হোক, আমার সামারিটা হলো এখন দেখেন, ইট ইজ এ ডিফিকাল্ট কন্ডিশন টু ম্যানেজ, প্যাশেন্টস অফেন সাফার গ্র্যাজুয়াল ডিক্রিজ ইন প্রফেশনাল, সোশ্যাল অ্যান্ড নিজস্ব পার্সোনাল লাইফ, দ্য পেইন মে অ্যাবেট আফটার সার্জিক্যাল আর পার্টিকুলার ইন্টারভেনশন, ওই যে এন্ডোস্কোপিক ইন্টারভেনশন, বাট মেডিকা আবার পিরিয়ড অফ পেইন ইন এ প্রপোর্শন অফ প্যাশেন্ট, দ্য ইনফ্লামেশন মে গ্র্যাজুয়ালি বার্ন আউট আওয়ার এ পিরিয়ড অফ ইয়ার্স উইথ ডিসঅ্যাপিয়ারেন্স অফ দ্য পেইন, লিভিং অনলি এক্সিপিন অ্যান্ড ইনভিটিং সার্ভিস। ডেভেলপমেন্ট অফ প্যানকেটিক ক্যান্সার ইজ এ রিস্ক এ পেশেন্টের ক্ষেত্রে যদি 20 বছরের প্রথম। নিউ সিমটমস অর এ চেঞ্জ ইন দ্য প্যাটার্ন অফ সিমটমস শুড বি ইনভেস্টিগেটেড ম্যালিগন্যান্সি স্কোরে, অর্থাৎ কোলিক প্যানকেটাইটিসের রোগীর যদি নতুন সিমটম তৈরি হয় তাহলে খুব কেয়ারফুলি এটা ম্যালিগন্যান্সির জন্য চিন্তা করতে হবে। তো আজকের ক্লাসের সামারিটা হলো এরকম যে ইনভেস্টিগেশন 5-7টা এবং ট্রিটমেন্টে মেডিকেল মেডিকেল মেডিকেল, কখনই সার্জারি বলতে যাব না। ক্রনিক প্যানকেটাইটিস যদি আপনার এমনই অবস্ট্রাকশন করেছে, পাথর দিয়ে ভর্তি হয়ে আছে এমপিটি, যে এমপিটি ড্যালেটেড হয়ে গেছে, তখনই কেবলমাত্র আমরা ল্যাটারাল প্যানকেটিকো জেজুনোস্টোমি অপারেশন করব, অর্থাৎ প্যানকেটিকো জেজুনোস্টোমি। কেউ যদি বলে প্যানকেটিকো জেজুনোস্টোমি, কারেক্ট, এটা পাস্তু অপারেশন বলেছিল, পাস্তু সাহেব করেছিল, পাস্তু প্রসিডিউর করা, এই একটা অপারেশনের নাম মনে রাখবেন। আর কেউ যদি আরো দুই তিনটা মনে রাখার চেষ্টা করে, ফ্রেশ প্রসিডিউর, বেগাস প্রসিডিউর, এটা এডিটেলে লেখা যাবে এভাবে, আর হুইপলস প্রসিডিউর, আর একটা হলো ডিস্টাল প্যানকেটিকটমি, প্রোডাল প্যানকেটিকটমি, এটাও করা যায়, এগুলো করা যায়, বাট উচ্চারণই করবেন না, আস্তে আস্তে যাবে।
এখন আপনার লং কেস করেছে ক্রনিক পেন কেস আপনি চিকিৎসা বলে যে স্যার জিজ্ঞেস করলো যে স্যার এই বলো চিকিৎসা বলো স্যার সার্জারি করবো তাহলে কিন্তু স্যার তখন বলবে যে কি সার্জারি করবে বলো স্যার পেন কেস কেটে ফেলবে তো অল্প কাটবেন না বেশি কাটবে স্যার আপনাকে মজা নিচ্ছে স্যার কাটবো যখন তখন অল্প কাটবো কেন একদম টোটাল পেন আমার ক্রনিক প্যানকাইটিসের তার কোনো আইডিয়াই নেই চিকিৎসা পদ্ধতির সম্পর্কে আইডিয়া সো ডোন্ট অর্ডার সার্জারি আনলেস আদারওয়াইজ আস্কড ইন কেস অফ ক্রনিক প্যানকাইটিস হুইচ সার্জারি দ্যাট ইজ দ্য ল্যাটার প্যানকাইটিস টু জিয়োজেনোস্টোম বা পাস্তু প্রসিডিউর আর বাকিগুলো যেগুলো বলেছি ওগুলো আরেকটু অ্যাডভান্স ওগুলো আপনারা বুঝতে পারেন নিজে নিজে করে আমার সময় বেশি থাকলে আমি কিন্তু বুঝাই দাম আর পোস্ট গ্র্যাজুয়েট স্টুডেন্ট যারা দেখেন বা দেখছেন তাদেরকেও কিন্তু এটা বুঝতে হবে তো হোপফুলি এতটুকু পড়লেই বা জানলেই ক্রনিক প্যানকাইটিস হয়ে যায় বাট আপনারা বুঝে বুঝে পড়বেন তো থ্যাংক ইউ ভেরি মাচ থ্যাংকস এগেইন আপনাদের যদি কোনো কোশ্চেনও থাকে তাহলে আপনারা ইউ ক্যান ইন্টিমেট চ্যাট বক্স অফ অ্যাক্সিস মেডিকেল স্কুল আমরা উইল ট্রাই টু অ্যান্সার দিস কোশ্চেন So thank you very much. Redon, please take over.